بارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني. وقال الله سبحانه وتعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال الله سبحانه وتعالى: والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال عليه الصلاة والسلام: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة. قيل: وما إخلاصها؟ قال: أن تحجزه عن محارم الله. ٹونگی کا اجتماع نہیں ہے بلکہ سارے عالم کے دعوت پر جمع ہونے کا عنوان اور کام کرنے والوں کے آپس میں مل بیٹھنے کا عنوان ہے، تاکہ یہ اجتماع محض بیان تقریر ہو کر نہ ختم ہو جائے بلکہ اجتماع میں ہر شریک ہونے والا شخص اپنی ذمہ داری کا احساس پیدا کرے اور موت تک کے لیے تعاون کرے کہ اسی کام پر چلنا ہے، اسی کام پر مرنا ہے، اور اسی کام پر اجتماعیت کے ساتھ، استقامت کے ساتھ رہنا ہے. ہمارے جمع ہونے کا اصل مقصد ہے کہ ہم اس کام کی حقیقت، اس کی ضرورت اور اس کی حقانیت کو سمجھیں اور اس کے مزاج کو سمجھ کر اپنے کام کو مزاج نبوت پر اور اپنے کام کو مزاج صحابہ کے تابع ہو کر اس کام کو کریں، اپنے آپ کو مزاج صحابہ کے تابع کر کے اس کام کو کریں. میرے دوستو، عزیز اور بزرگوں، دعوت الی اللہ وہ عظیم الشان انبیاء علیہ الصلوۃ والسلام کا ایک مشترک، انبیاء علیہ السلام کی وہ مشترک محنت ہے جو ہر زمانے میں قوم کی اور امت کی ہدایت کا ذریعہ بنا ہے. دعوت کو پہلے سمجھنا پڑے گا کہ آخر دعوت کیا ہے. جیسے جیسا زمانہ بدلتا جا رہا ہے، امت تک دین کو امت تک پہنچانے کی شکلیں اور اس کے ذرائع طریقے بدلتے جا رہے ہیں. حالانکہ زمانے کی تبدیلی جب ایک مسواک اور ایک استنجے اور ایک کھانے کی ضرورت کو اور کھانے کی سنت کو زمانے کی تبدیلی بدل نہیں سکتی، تو زمانے کے بدلنے سے دور صحابہ کا طریقہ دعوت اور دور صحابہ کا طریقہ محنت وہ کیسے بدل سکتا ہے؟ جب تک دعوت کو نہیں سمجھا جائے گا اور اس محنت کو اس طریقہ محنت کے مشابہ نہیں کیا جائے گا جو طریقہ محنت محمد صلی اللہ علیہ وسلم اور آپ کے صحابہ کا تھا، اس وقت تک اس کام پر نازل ہونے والی غیبی نصرتوں کا امت مشاہدہ نہیں کر سکتی. اور دعوت پر اللہ رب العزت نے ہدایت کا اور نصرت کا اور تربیت کا
اور یقین کے ازدیاد کا اور یقین کے بننے کا جو وعدہ فرمایا ہے وہ اس وقت تک پورا نہیں ہوگا جب تک دعوت کو اس نہج پر اس مزاج پر نہ لایا جائے. اس لیے سب سے پہلے اس بات کو سمجھنا ہے, غور کرنا ہے کہ آخر یہ لفظ دعوت کیا ہے, اور دور صحابہ میں دعوت کس طریقے محنت کا نام تھا, دعوت کس طریقے محنت کا نام تھا, اس کو سمجھنا اس لیے ضروری ہے تاکہ وہ تمام نصرات غیبیہ جو دعوت الی اللہ کے جو دعوت الی اللہ کی وجہ سے اور دعوت الی اللہ کے سبب سے نازل ہوتی تھی وہ تمام نصرات غیبیہ اور تمام تائیدات غیبیہ اس کے علاوہ ہر مسلمان خود اپنی ذات سے پورے دین پر چلنے کی استعداد پیدا کرے وہ طریقہ دعوت امت میں زندہ ہو. نحمده ونصلي على رسوله الكريم اما بعد. دوستو اور بزرگو, حضرت خطبہ مسلمان پورے بولیں جو بھائی دوستو ایک ٹنگیر استماع বলেন যে এটা শুধু টঙ্গীর ইজতেমা এই বাংলাদেশের ইজতেমা নয়, বলতে এটা সারা দুনিয়ার সমস্ত মুসলমানের একত্রিত হওয়ার জায়গা. আর বলেন যে ভাই দুস্থ এমনি ভাবে সমস্ত কাম করনেওয়ালা একত্রিত হবে, আর বলেন যে সব কাম করনেওয়ালা একত্রিত হয়ে আপোষের মধ্যে ওনারা বসবে এবং ফিকিরের এরকম ভাবে লেনদেন হবে. আর বলেন যে ভাই দুস্থ ইজতেমা এটা এরকম না যে শুধু বয়ান শুনলাম আর বয়ান শুনে আপনার শেষ হয়ে গেল. বলকে বলেন যে ভাই দুস্থ আর বুজুর্গ, বলকে এইখানের মধ্যে আমরা যে বসলাম আর এইখানের মধ্যে যে আমরা এইরকম ভাবে ইস্তেমাতে আমরা আমলের মধ্যে শরিক হইলাম, তো বলেন যে ভাই দুস্থ এটার পরে কি হবে? বলেন যে আমরা প্রত্যেকে এই কথার ফয়সলা করবে যে মৌত পর্যন্ত আমি এই কামকে করব। বলেন যে এই কামকে আমার নিজের কাম বানাইব এবং মৌত পর্যন্ত আমরা সেই কামকে আমরা করতে থাকবো. বলেন যে এবং সেই কামটারে এই শহীদ তর্তিবের সাথে ইজতেমাইয়তের সাথে আর বলেন যে মানিয়ে আমরা সেই কামকে আমরা করতে থাকবো. বলেন যে ভাই দুস্থ এই কথার ফয়সলা করার জন্য আমাদের এইখানের মধ্যে ইজতেমা. বলেন যে দুস্থ এই যে দাওয়াত ইলাল্লাহ আল্লাহর দিকে যে দাওয়াত দেওয়া, তো বলেন যে ভাই বুজুর্গ দুস্থ এইটা সমস্ত নবীগণের একটা ইজতেমাই মেহনত, সমস্ত নবীগণ সেই মেহনত করছে. বলে যে ভাই দুস্থ আর যখন এইরকম ভাবে ওনারা মেহনত করছে তো ওই মেহনতের দাওয়াতের মেহনতের বরকতে ওনাদের সেই জাতি কবিলা তাদের হেদায়েতের ওসিলার জড়িয়া হয়েছে. তো বলেন যে ভাই বুজুর্গ আর দুস্থ দুনিয়াতে বলেন যে জমানা পরিবর্তন হওয়ার কারণে দাওয়াতের তরিকা পরিবর্তন হয়ে যাবে, বলে যে এইরকম না. বলেন যে ভাই দুস্থ জমানা পরিবর্তন হয়েছে রইল আর দাওয়াতেরও তরিকা বদলাইতে রইল, এরকম না. বলেন যে ভাই দুস্থ কত জমানা পরিবর্তন হইয়া গেল কিন্তু মিসওয়াকের সুন্নত আর এমনি ভাবে খাওয়ার সুন্নত আর ইস্তেঞ্জা করা ইস্তেঞ্জার হাজত পুরা করার সুন্নত সেইখানে যেইরকম কোন পরিবর্তন আসে নাই. বলেন যে ভাই আর বুজুর্গ আর দুস্থ ঠিক এমনি ভাবে জমানার পরিবর্তনে বলেন যে দাওয়াত ইলাল্লাহর মধ্যেও কোনো পরিবর্তন আসবে না. বলেন যে দুস্থ আমরা যে দাওয়াত দিব বলে যে এই দাওয়াতটা বলেন যে নবীর নবীওয়ালা মিজাজের সাথে হইতে হবে এবং হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে দাওয়াত দিছেন, বলে যে দুস্থ সাহাবা ওয়ালি তরিকা সাহাবা ওয়ালি নেহজের অধীনে আমরা দাওয়াত দিতে হবে. বলে যে যখন আমরা ওই তরিকায় দাওয়াত দিব তো বলে যে সেটা হবে দাওয়াত. বলে যে ভাই দুস্থ দাওয়াতটা যখন আমরা সহিহ তরতিবের সাথে দিব ওই মিজাজের উপরে দিব, তো বলে যে দুস্থ তখন যাইয়া সেটায় আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়বি নুসরত আর মদদ আর বলেন যে আল্লাহ পাকের সাহায্য আর আল্লাহ পাকের যে ওয়াদা করছেন সেগুলা পড়া হইতে থাকবে. তো এই জন্য বলেন যে ভাই দুস্থ দাওয়াত যে শব্দটা সেটা আমাদের বুঝতে হবে. বলেন যে দাওয়াত ইলাল্লাহ যে এই শব্দটা শুধু আমাদের বুঝতে হবে, তো বলেন যে ওটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের জমানায় যেইভাবে দাওয়াত ছিল, তো বলেন যে যখন আমরা
ঠিক সেইভাবে দোস্ত দাওয়াত দিব আর ওনাদের ওই তরিকার সাথে দিব, আর আমরা ওই ওনাদের তরিকার অধীন হইয়া যখন আমরা আমাদের দাওয়াত দিতে থাকবো। তো বলেন যে ভাই বুজুর্গার দোস্ত সেই দাওয়াতটা কি হবে? বলেন যে সেটা মানুষের হেদায়েত পাওয়ার ওসিলার জরিয়ার মাধ্যম হবে, আর এমনি ভাবে আল্লাহ জাল্লা শানুহুর যত সাহায্য আর যত গাইবি তাইদ বলেন যে সবগুলা সেটা পাইতে থাকবে। আর এর সাথে সাথে বলেন যে সবচেয়ে বড় জিনিস যেটা হবে বলেন যে দাওয়াত দিবে, বলেন যে তার মধ্যে এর বরকতে তার মধ্যে দিন আসতে থাকবে। তো এই জন্য বলেন যে ভাই দোস্ত এই দাওয়াতকে বলেন যে ইস্তেমাইয়তের সাথে ইস্তেকামতের সাথে যখন আমরা দিব আর ওই তরতিবে সাহাবা ওয়ালি তরতিব নবীওয়ালি মিজাজের সাথে দিব, তো বলেন যে যেরকম এটা অন্যদের জন্য হেদায়তের ওসিলার জরিয়া হইতে থাকবে ঠিক এমনি ভাবে যে দাওয়াত দিবে বলে যে তার মধ্যেও সেই বলেন যে দিন পুরো আসতে থাকবে। বাতিলকে মোকাবিলে মে আপনি দিন পর এসি ইস্তেকামত, বাতিলকে মোকাবিলে মে আপনি দিন পর এসি ইস্তেকামত জেসি ইস্তেকামত সাহাবা কিরাম কো থি উসকে লিয়ে উসি তরিকা মেহনত কি জরুরত হ্যায় জো তরিকা মেহনত সাহাবা কা থা। ক্যুঁকি মে আর্জ করনা চাহতা হুঁ কি দাওয়াত উম্মত তক দীন কো পৌঁছানা, আগর উম্মত তক দীন কে পৌঁছানে কি শকলে, আগর উম্মত তক দীন কো পৌঁছানে কি শকলে মুসলমান কে বজাত খুদ নকল ও হরকত কে বগৈর সোচি গই তো সবসে পহলি চিজ ইয়ে হোগি কে সুন্নত দাওয়াত মে সে এক বুনিয়াদি আমর ওর এক বুনিয়াদি আমল কে খুদ আপনি জানমাল কি কুরবানি কে সাথ দীন কি দাওয়াত কো লেকর দূসরে তক পৌঁছনা জো তমাম আম্বিয়া আলাইহিমুসসালাম কি মুশতারাকা সুন্নত হ্যায় یہ سنت چھوٹ جائے گی اگر امت تک دین کو پہنچانے کا اس کے علاوہ کسی متبادل کو کافی سمجھ لیا گیا اور نقل و حرکت کو چھوڑ دیا گیا، اس لیے کہ دین کو لے کر عملی طور پر ایک ایک فرد کے پاس دعوت کو لے کر جانا یہ اپنے دین میں استقامت اور اپنے دین کے اندر صلابت کے پیدا کرنے کا اصل سبب تھا۔ عدلہ بن حذافہ رضی اللہ تعالیٰ عنہ کا واقعہ امت کو یہ بتانے کے لیے ہے کہ روم کے بادشاہ نے ان کو قید کرایا، وہ ایک جماعت میں تھے، ایک جماعت کے ساتھ تھے روم کے علاقے میں۔ نصرانی بادشاہ نے عبداللہ بن حذافہ رضی اللہ تعالیٰ عنہ کو نصرانیت کی دعوت دی اور یہ کہا کہ اگر نصرانی ہو جائیں تو میں اپنا آدھا ملک آپ کو دینے کے لیے تیار ہوں۔ اتنی بڑی پیشکش میں اسی پر عرض کرتا ہوں کہ اس سے اندازہ کر لیا جائے کہ کیا وجہ ہے کہ مسلمان معمولی خوف کی وجہ سے یا معمولی لالچ کی وجہ سے یا اس حقیر دنیا اس کو سب کو جمع کر دیا جائے اگلی پچھلی کو، تو مچھر کا پر صرف سمجھانے کے لیے عرض کیا ہے، ورنہ خدا کی قسم مچھر کے پر کی بھی حیثیت نہیں ہے۔ اس کے کسی ایک جز کے لالچ پر دین کا چھوڑنا اس زمانے میں کیوں آسان ہو گیا؟ صرف وجہ یہ ہے کہ جب مسلمان کی جان اور مال اس کا وقت دین کی اشاعت کے لیے بذات خود استعمال نہیں ہوگا، اس کی اپنے دین کے ساتھ فطری محبت ختم ہو جائے گی۔ کیونکہ اپنے دین سے فطری محبت کے لیے لازم ہے کہ مسلمان کی جان اور اس کا مال اس کا وقت وہ دین کو دنیا میں قائم کرنے کے لیے استعمال ہو۔ اگر یہ سنت چھوٹ گئی تو سب سے پہلے امت میں تبدیلی مذہب کا مرض آسان ہو جائے گا۔
تبدیلی ہے مذہب آسانی جب ہوگی, جب اپنے دین سے فطری محبت نہ رہے گی, اپنے دین سے فطری محبت جب ختم ہو جائے گی, جب اس کی جان و مال اللہ کے دین کی اشاعت سے ہٹ کر محض اپنی خواہشات پر, اپنی مرغوبات پر, اپنی ضروریات پر خرچ ہوں گی, تو اس کو محبت اپنے کاروبار اور اپنے مشاغل اور دنیاوی چیزوں سے ہوگی. دین کے مٹنے کا نہ اسے کوئی غم ہوگا اور دین کے قائم کرنے کا نہ اسے کوئی فکر ہوگا. عبداللہ بن حذافہ رضی اللہ تعالیٰ عنہ پر جب نصرانیت کو پیش کیا گیا اور یہ کہہ کر پیش کیا گیا کہ آدھا ملک آپ کا ہے, آپ نصرانی ہو جائیے, تو فرمایا کہ تیری آدھی بادشاہت نہیں, اگر عرب کی ساری بادشاہتیں مل جائیں اور تیری پوری بادشاہت مل جائے, میں اس سب کے مقابلے میں محمد صلی اللہ علیہ وسلم کے دین کو پلک جھپکنے کے بقدر بھی چھوڑنے کے لیے تیار نہیں. بادشاہ نے کہا یا تو نصرانی ہو جاؤ ورنہ میں تمہیں قدر کروں گا. فرمایا انت وذاکا, جو تیرا دل چاہے وہ کر, لیکن میں اپنے دین کو نہیں چھوڑوں گا. اس طرح کے واقعات بیان کیے جاتے ہیں, پڑھے جاتے ہیں, سنے جاتے ہیں, لیکن سب سے اہم بات جو میں عرض کرنا چاہتا ہوں کہ اس کیفیت کو اپنے دین کو لے کر باطل کو مایوس کرنے اور بڑی سے بڑی دنیا پر اپنے دین کی حفاظت کے لیے لات مارنے کی جو استعداد و صلاحیت پیدا ہوتی ہے, وہ صلاحیت اور استعداد اس طریقہ دعوت سے پیدا ہوگی جو طریقہ دعوت صحابہ کا تھا. اس لیے کہ اپنے دین پر استقامت کے لیے دین کا مددگار ہونا شرط ہے. اپنے دین پر استقامت کے لیے دین کا مددگار ہونا شرط ہے, کیونکہ اپنے دین پر استقامت وہ اللہ کی نصرت کے بغیر نہ ہوگی, اور اللہ کی نصرت دین کی نصرت کے بغیر نہ ہوگی. اپنے دین پر ثبات قدمی وہ دین کی نصرت کے بغیر نہ ہوگی. بالکل قرآن نے اسی ترتیب سے بیان کیا ہے, ان تنصر اللہ ینصرکم ویثبت اقدامکم. وانا الیاس صاحب رحمۃ اللہ علیہ کا ملفوظ ہے, حضرت فرماتے تھے کہ اپنی ذات سے پورے دین پر چلنے والا, اپنی ذات سے پورے دین پر چلنے والا دیندار ہے لیکن دین کا مددگار نہیں ہے. یہ ملفوظ حضرت کا ملفوظات میں چھپا ہوا ہے, یہ ملفوظ ملفوظات میں چھپا ہوا ہے کہ اپنی ذات سے پورے دین پر چلنے والا جو اللہ کا کوئی حکم نہیں توڑتا اور نبی کی کوئی سنت نہیں چھوڑتا, لیکن فرماتے ہیں کہ یہ دیندار ہے لیکن دین کا مددگار نہیں ہے. دین کا مددگار وہ شخص ہے جو دین کے شعبوں کے ذریعے اور نقل و حرکت کے ذریعے اور دعوت الی اللہ کے ذریعے ایک ایک مسلمان کو, ایک ایک انسان کو ہدایت کی طرف لانے کی کوشش کرے. وہ دین کا ناصر ہے, جو دین کا ناصر ہے اللہ اس کا مددگار ہے, اور یہی نتیجہ ہے اپنے دین پر ثابت قدمی کا. ان تنصر اللہ ینصرکم ویثبت اقدامکم. میں عرض کر رہا تھا کہ سب سے پہلے دعوت کو سمجھنا پڑے گا کہ یہ دعوت کیا ہے. خود چل کر جا کر دوسرے کو دعوت دینا یہی صحابہ اکرام کا معمول تھا, اور یہی انبیاء علیہ السلام اور محمد صلی اللہ علیہ وسلم کے زمانے میں امت تک دین کی دعوت کو پہنچانے کا طریقہ تھا. کیونکہ دعوت کو اگر نقل و حرکت سے اور اللہ کے راستے کے نفر سے, اگر نقل و حرکت اور اللہ کے راستے کے نفر سے نفر کو دعوت سے الگ کر دیا جائے, تو پھر امت تک دین کے پہنچانے کے سوائے رواجی آلات کے اور کوئی ذریعہ باقی نہیں رہ جاتا. ہا
حالانکہ مجاہدہ صرف انسان کی صفت ہے, مجاہدہ صرف انسان کی صفت ہے, انسان کا اس کے لیے بذات خود استعمال ہونا یہ مجاہدہ بنے گا, آلات کا استعمال یہ مجاہدہ نہیں بنے گا. اللہ رب العزت نے ہدایت کا وعدہ اس کے اپنے جہد پر کیا ہے. یہ بات غور سے سننی ہوگی, ہدایت کا وعدہ اس کی اپنی کوشش پر کیا ہے, ہدایت کا وعدہ اس کی اپنی کوشش پر کیا ہے. ذرائع مجاہد نہیں بن سکتے, مجاہدہ مومن کا اپنی, مومن کی اپنی کوشش مجاہدہ ہے. اس لیے میں بار بار عرض کر رہا ہوں کہ دعوت اللہ, اس کا مفہوم, اس کا صحیح طریقہ وہ یہ ہے کہ مسلمان اپنی ذات سے تواصب الحق اور تواصب الصبر پر خود آئے, اپنی ذات سے دوسرے کو خود دعوت دے. اس لیے بڑی بڑی نصرتیں وہ انفرادی دعوت میں مضمر ہیں اور انفرادی دعوت کے اندر چھپی ہوئی ہیں. بڑی بڑی نصرتیں انفرادی دعوت میں چھپی ہوئی ہیں. ہمیں اجتماعی طور پر ہر فرد کو, یعنی باعتبار امت کے ہر فرد کو انفرادی دعوت پر لانا ہوگا اور اپنی ذات سے خود انفرادی دعوت پر آنا ہوگا. اس لیے کہ انفرادی دعوت یہ محمد صلی اللہ علیہ وسلم اور آپ کے صحابہ کی ایک اہم سنت ہے. انفرادی دعوت دینا یہ محمد صلی اللہ علیہ وسلم اور صحابہ کی ایک ایسی اہم سنت ہے جس پر بڑی بڑی غیبی نصرتیں نازل ہوئی ہیں. بولے جو بھائی دوستو, এই দাওয়াতের মধ্যে ইস্তেকামত, বাতিলের মোকাবিলায় দাওয়াতের মধ্যে ইস্তেকামত কখন আসবে? বলেন যে দোস্ত, যখন দাওয়াতটা ওই সাহাবাওয়ালা তরিকায় হবে. আর বলেন যে সেটা হইল কি? বলেন যে ভাই দোস্ত, তিন উম্মতের মধ্যে পৌঁছাইবার জন্য যখন আমরা কি করব, বলেন যে আমরা যে এখন আমাদের নকল হরকত করতে থাকবো, এই জন্য আমাদের জানমালের দ্বারা নকল হরকত হবে. তো বলেন যে দোস্ত, এর মাধ্যমে আমাদের কি হবে? বলেন যে ইস্তেকামত নসিব হবে. বলেন যে ভাই দোস্ত, দাওয়াতকে যদি নকল হরকত থেকে আলাদা করে দেওয়া হয় আর এর বদল অন্য কিছুকে খাড়া করা হয়, তো বলেন যে ভাই বুজুর্গ দোস্ত, এর দ্বারা কি হবে? বলেন যে আমাদের সেখানে ইস্তেকামত থাকবে না. বলেন যে যখন নকল হরকত ছুটিয়ে যায় আর দাওয়াতের যে আসবাব অন্য কিছুকে যদি আমরা বানাই আর নকল হরকতকে সারিয়ে দিই, তো বলেন যে ভাই দোস্ত, ইস্তেকামত ছুটিয়ে যায়. আর এরপরে কি হয়? বলেন যে আস্তে আস্তে মানুষ দিন থেকে আর ছুটতে থাকে. বলেন যে এইরকম ভাবে দিন ছুটিয়া তাদের হাত থেকে দিন ছুটিয়া যায়. সেটার কারণ কি? বলেন যে সেটার কারণে হইল এটা যে যখন দিনের জন্য অন্য কোন তরিকা ধরা হইল আর যে সাহাবাওয়ালা তরিকা ছিল উম্মতের মধ্যে দিন পৌঁছানোর জন্য, এইরকম ভাবে নকল হরকত এবং জান ও মালের কোরবানি, বলেন যে যখন এইটা থাকে না তো আস্তে করে বলেন যে আর ওই ইস্তেকামতটা থাকে না, ইস্তেকামতটা খতম হয়ে যায়. তো বলেন যে ইস্তেকামতের জন্য আল্লাহ পাকে এইটা শর্ত লাগাই দিয়েছেন. সেটা কি? বলে যে সেটা হইল যে যখন মুজাহেদা করবে তো মুজাহেদার দ্বারা বলে যে জান ও মালের কুরবানি দিবে, তো এটার দ্বারা তার মধ্যে কি ফায়দা হবে? বলেন যে এইরকম ভাবে তার মধ্যে ইস্তেকামত আসবে. আর বলেন যে ভাই বুঝুন তো দোস্ত, যদি নকল হরকতকে বাদ দিয়ে দেওয়া হয় আর অন্য কোন তরিকায় সেই দিনের মেহনতকে নেওয়া হয়, অন্য কোন তরিকা ধরা হয়, তাহলে বলেন যে ভাই বুঝুন ভাই দোস্ত, ইস্তেকামত থাকবে না. বলকে কি হবে? বলেন যে আস্তে আস্তে মানুষে ওই দিনকে সারিয়ে দিবে, দিন ছুটতে থাকবে. বলে যে এই জন্য বলে যে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা ওর ঘটনা বয়ান করেন. বলে যে ভাই দোস্ত, হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলে যে এই সমস্ত ঘটনা, বলে যে কেন? বলে যে সেটার থেকে আমরা দাওয়াতকে বুঝে নিতে হবে. বলে যে এমনি শুধু শোনানো হয়েছে না. বলে যে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা যখন গেলেন রুমের হাতে, উনি ধরা পড়লেন. তো ধরা পড়ার সাথে সাথে ওই রুমের বাদশাহ ওনাকে বলল যে কি করো, তুমি ইসলাম ছাড়িয়ে দাও আর নাসারা হয়ে যাও. তো নাসারা হয়ে গেলে কি হবে? বলে যে আমি তোমাকে অর্ধেক বাদশাহ দিয়ে দিব.
কিন্তু বলেন যে ভাই দুস্থ, উনি সাথে সাথে এই কথা বললেন যে তোমার যদি সমস্ত রাজ্য দাও তবু আমি ইসলাম ছাড়তে রাজি নাই। কেন? বলেন যে দুস্থ, চান আর মাল যখন লাগে বলেন যে সেইটার সাথে মানুষের ফিত্রতান মহব্বত পয়দা হয়ে যায়। কোন জিনিসের সাথে যদি তার জান আর মাল কোন জিনিসের উপরে লাগে এটার দ্বারা তার ফিত্রতের বলে যে ফিত্রতান মানুষের মহব্বত পয়দা হয়ে যায়। তো যখন দিনের জন্য নকল হরকতের পিছনে তার জান আর মাল লাগে তো বলে যে দুস্থ, তখন সে কি করে বলে যে দিনের সাথে তার মহব্বত পয়দা হয়ে যায়। আর এই জন্য সারা দুনিয়া বলে যে কসম করে বলতে পারবো যে সারা দুনিয়া এটা বলা হয়েছে যে মশার খেয়ালে পাকার সমানও না বলে যে এটা তো বুঝাইবার জন্য বলে যে ভাই দুস্থ এই বেহাইসের দুনিয়া দিয়া বলে যে কখনো সে দিন ছাড়তে রাজি হবে না। আর বলে যে দুস্থ যদি আল্লাহ বলে যে দিনের জন্য নকল হরকতকে ছাড়িয়ে দিল বলে যে দিনের জন্য নকল আর হরকত করে না আর বলে যে তার জান ও মাল বলে যে আপনার জরুরত প্রয়োজনের মধ্যে খরচ করতে থাকে বলে যে বিবি বাচ্চার পিছনে তার জান ও মাল খরচ হইতে থাকে তো বলে যে এর দ্বারা কি দাঁড়াইলো বলে যে ফিত্রতান মহব্বতটা তার ফিত্রি যে একটা মহব্বত বলে যে সেটা এসে দিবে ওই সমস্ত চিজ আসবাবের সাথে আসিয়া গেল। আর বলে যে যখন এদের সাথে আসিয়া যাবে তো বলে যে এটার জন্য সে দিন ছাড়িয়ে দিলে তার কোনো অসুবিধা হবে না বাধা হবে না। বলে যে এখন এর পরিবর্তন মিল্লতের পরিবর্তন মানে দিন ছাড়িয়ে দিচ্ছে মানুষে সেটার কারণটা কি? বলে যে সেটার কারণ যদি আমরা তালাশ করি বলে যে সেটার কারণটা হইল এটা যে আজকে জান আর মাল মুসলমানের যেখানে লাগার ছিল বলে যে সেইখানে লাগার গিয়ে জরুরতের মধ্যে প্রয়োজনের মধ্যে খরচ করতেছে এই জন্য এটারই মহব্বত তার আর এটার জন্য যা করার সে দরকার করতেছে সাধারণ দুনিয়ার জন্য সে দিন ছাড়তেছে। আর বলে যে যখন দুস্থ কি হয় বলে যে জান ও মালে তারা নকল হরকতের পিছনে সে চলতে থাকে নকল হরকত লাগায় তো বলে যে এর বিনিময় বলে যে তার মহব্বতটা ওই দিনের সাথে আসে আর এই দিনের জন্য সে সবকিছু কোরবান করতে পারে সবকিছু ছাড়তে পারে। তো এই জন্য বলে যে ভাই দুস্থ কি করছেন ওই যে সাহাবীরে বলা হইলো বলে যে মানুষের লোভ দেখানো হয় তো লোভেও তো বলে যে এখন লোভটা তার যেটার সাথে মহব্বত সেটারই সে প্রাধান্য দিবে নাহলে তার ভয় দেখানো হয় ভয়ের দ্বারা হয় তো বলে যে ভয়েও কিছু হবে না যদি তার এটার সাথে সম্পর্ক পয়দা হয়ে যায়। এখন বলে যে দুস্থ এই জন্য যদি আমরা কি করি বলেন যে দাওয়াতের যে আমরা ভালো করে এটা আমাদের জেহেনে নিতে হবে যে দাওয়াতটা উম্মতের মধ্যে পৌঁছানোর জন্য দিন পৌঁছাইবার মাধ্যম যদি নকল আর হরকতকে আমরা না নেই না নিয়ে যদি অন্য পন্থা ধরি তো বলেন যে আলা তার মাধ্যম নিজেই সামনে থাকিয়ে দেবে হাকিকত আর বাকি থাকবে না। বলেন যে দুস্থ এই জন্য বলেন আমাদের নকল আর হরকত আর ঈদের পিছনে যখন মুজাহেদা হবে তো মুজাহেদের পিছনে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাল্লা শানহু তাকে ইস্তেকামত নসিব করবে। বলে যে দুস্থ মানুষ দিনের উপরে জমবার জন্য আল্লাহর নসরত ব্যতীত আল্লাহর সাহায্য ব্যতীত কখনো মানুষ সে জমতে পারে না তার ইস্তেকামত আসে না আর এই কথাটাই আল্লাহ পাকে ফরমাইছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। তো বলে যে আল্লাহর সাহায্য আর মদত কখন আসবে যখন একজনে তার দিনের সাহায্য করবে দিনের জন্য তার জান আর মাল লাগবে হবে আর বলেন যে এই মুজাহেদার উপরে আল্লাহ সে দিনের সাহায্যকারী হবে আর যখন সে দিনের সাহায্য করবে দুস্থ তো বলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপরে সাহায্য আসবে আর যখন আল্লাহর পক্ষ থেকে তার সাহায্য হবে তো বলেন তার বিনিময়ে তার দিনের উপরে ইস্তেকামত নসিব হবে। বলে যে দুস্থ এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন জাল্লা শানহু মানুষের মধ্যে মুজাহেদার মাদ্দা রাখছে আর বলে যে যখন সে মুজাহেদা করবে তো তার দ্বারা তার মধ্যে ইস্তেকামত আসবে। বলে যে দুস্থ হযরতজি মওলানা মুহাম্মদ ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির মলফুজ বলে যে ওনার কথা মলফুজাদের মধ্যে সাবানো হয়েছে বলছে যে যদি একজন মানুষ একবারে পাক্কা দিনদার পুরা দিনের উপরে চলতেছে কিন্তু সে তার মধ্যে নকল হরকত নাই দিনের জন্য সে এরকম জান মাল লাগাচ্ছে না তো বলে যে এইরকম তো বলে যে ভাই দিনের মেহনতের সাথে বলেন যে সাথে দিনের সৌভাগ্যে যদি দেশের সঙ্গে দাঁড়িয়ে চলে তাহলে বলেন যে সে দিনের সাহায্যকারী হবে না। বলে যে দুস্থ সে দিনের সাহায্যকারী হলো না লোকটা সে দিনদার কিন্তু বলে যে দুস্থ দিনদার কিন্তু সে দিনের বলে যে দিনের সাহায্যকারী হইল না আর যদি সে দিনের সাহায্যকারী না হয় তাহলে বলছে যে ভাই দুস্থ আল্লাহর সাহায্য সে পাবে না
আর আল্লাহর সাহায্য যদি না পায় তাইলে সে দিনের উপরে চলতে পারবে না, তার ইস্তেকামত নসিব হবে না। ইস্তেকামত তো আল্লাহর সাহায্যের উপরে আসে। তো এই জন্য বলে যে ভাই দোস্ত, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু মানুষের মধ্যে মুজাহিদার মাথা রাখছে। তো যখন জান আর মালের কুরবানি বলেন যে দিন বলেন যে যখন নকল হরকত করবে দিনের শোভাকে সঙ্গে নিয়ে, তো বলেন যে এর দ্বারা অন্যর মধ্যে দিন যাইতে থাকবে আর উম্মতের মধ্যে দিন বসবে এর মাধ্যমে। আর এই তরিকার মাধ্যমে কি হবে বলেন যে তার মধ্যেও ইস্তেকামত পয়দা হবে। তো এই জন্য বলেন যে ভাই বুজুর্গ দুস্থ, নকল হরকত যে দিনের জন্য নকল হরকতকে যদি আমরা আলাদা করি বলে যে এটার বদল কিছু হইতে পারে না, এই জন্য আবার দিনের উপরে জমা এবং উম্মতের মধ্যে দিন পৌঁছা বলে যে দাওয়াত যে বলা হয় এটা ভালো করে বুঝতে হবে যে এটা হইলো মুজাহেদার মাধ্যমে। আল্লাহ শর্তই দিছে যে যদি তুমি মুজাহেদা করো তো মুজাহেদার উপরে তোমার কি হবে বলে যে হেদায়েতের রাস্তা করবে। বলে যে যত নবী পিছনে গেছেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াতকে দেখি এবং সাহাবাই কেরামওয়ালা দাওয়াত আমরা যখন দেখতে চাইব, তো বলেন যে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাদের দাওয়াতটা হয়েছে, ওনারা মানুষের কাছে গেছেন। বলেন যে ভাই বুজুর্গ দুস্থ, মানুষ এক এক মানুষের ঘরে ঘরে গেছেন বা মানুষ এক একজনের কাছে গেছেন, উম্মতের কাছে গেছেন। সাহাবাই কেরাম ওনাদের জানমালের কোরবানির সাথে ওনারা মানুষের কাছে গেছেন, যাইয়ে যাইয়ে বুঝাইছেন। তো বলেন যে ভাই আর বুজুর্গ আর দুস্থ, যখন হরকত হয়েছে দিনের শোভাকে সঙ্গে নিয়ে যখন হরকত করছেন, তো বলেন যে ভাই আর বুজুর্গ আর দুস্থ, এর দ্বারাই দিন জিন্দা হয়েছে। বলেন যে ভাই দুস্থ, এরপরে হইল বলেন যে সবচেয়ে বড় জিনিস হইলো আর যেটা উপকারী হবে বলেন যে সেটা হইলো ইনফেরাদি দাওয়াত। বলে এক একজনকে যাইয়ে বোঝানো, এক একজনের সাথে যখন আমি কথা বলতে থাকবো, এক একজনের কাছে আমি ফর ফরদান আমরা যখন যাইতে থাকবো, আর ওদেরকে আমরা যাইয়া এইরকম ভাবে জান আর মালের কুরবানির সাথে আমাদের এই মেহনতটা হবে, এক এক ব্যক্তির কাছে আমরা যাইব। তো বলেন যে ভাই বুজুর্গ দুস্থ, এইটার দ্বারা সবচেয়ে বড় ইস্তেকামত আমাদের মধ্যে পয়দা হবে, দিনের মধ্যে পয়দা হবে। আর না হয়তো বলেন যে ভাই বুজুর্গ দুস্থ, ওই শুধু আলা তার মাধ্যম থাকিয়ে যাবে, তো বলে যে দিনের মধ্যে আর ইস্তেকামত থাকলো না, তো বলে যে দিন মিল্লত পরিবর্তন করা এটা আর কোনো মুশকিল থাকবে না। আর যখন আমরা এইভাবে ইনফেরাদি দাওয়াতের মাধ্যমে এক এক ব্যক্তির কাছে আমরা যাইতে থাকবো আর দিনের সব শোভাকে নিয়ে আমরা চলতে থাকবো, তো বলে যে এর দ্বারা তো এমনি ভাবে দিন এরকম বসতেই থাকবে, আর সাথে সাথে যিনি দাওয়াত দিল তার মধ্যে সালাবত আর ইস্তেকামত পয়দা হবে। انفرادی دعوت یہ غیبی نصرتوں کے نزول کا اور امت کے اسلام میں دخول کا بنیادی سبب ہے۔ انفرادی دعوت غیبی نصرتوں کے نزول کا اور اسلام میں داخلے کا یہ بنیادی راستہ ہے، بنیادی سبب ہے۔ اس زمانے میں غیبی نصرتوں کا تصور مسلمانوں میں ظاہر کے خلاف ضرورت کا پورا ہو جانا، اس کو غیبی نصرت سمجھا جاتا ہے۔ حالانکہ انبیاء علیہ السلام کی بعثت کا مقصد وہ ظاہر کے خلاف نصرتوں کا ظاہر ہو جانا نہیں ہے۔ حسماتے تھے نصرتیں اور برکتیں ضروریات کی لائن کی، وہ تو محمد صلی اللہ علیہ وسلم کی پیدائش سے ہی شروع ہو گئی تھی، ابھی نبوت نہیں ملی ہے۔ آپ کے دنیا میں آمد سے ہی آپ کی مرضعہ کے لیے اللہ نے دودھ بڑھا دیا تھا اور ان کی بکریوں کے تھنوں میں دودھ بھر دیا تھا، یہ تو آپ کی آمد پر ہی ہو گیا۔ کیونکہ جتنی چیزیں موجود ہیں وہ نبی کی بعثت کا مقصد نہیں ہیں۔ انبیاء علیہ السلام کی بعثت کا مقصد وہ ہدایت اور تربیت ہے اور وہ آخرت کا بننا ہے۔ اس لیے میں عرض کر رہا کہ ابھی تک ہماری سب کی سوچ اس پر پہنچی ہے کہ ظاہر کے خلاف حاجتوں کا پورا ہو جانا یا غیروں پر غلبے کا حاصل ہو جانا یا ملک و مال کا فتح ہو جانا، اس کو ابھی تک غیبی نصرت سمجھا جا رہا ہے۔ میرے بزرگ دوست عزیزوں، غیبی نصرت اس کو کہتے ہیں کہ انفرادی دعوت اور نقل حرکت کے ذریعے اللہ تعالی کی طرف سے ان واقعات کا پیش آنا جو غیروں کو اسلام کے قبول کرنے پر مجبور کر دیں، اس کو غیبی نصرت کہتے ہیں۔
جو غیروں کو اسلام قبول کرنے پر مجبور کر دے اس کو غیبی نصرت کہتے ہیں. جب تک دعوت نہج نبوت پر امت دین کی دعوت کو عملی عمل کے ساتھ لے کر نہیں پھرے گی اس وقت تک خدا کی قسم امت ان غیبی نصرتوں کا مشاہدہ نہیں کر سکتی جو غیبی نصرتیں دور صحابہ میں دور انبیاء میں نازل ہوئی ہیں. اس لیے کہ میں صراحتاً عرض کرتا ہوں کہ جتنے نشر و اشاعت کے ذرائع اللہ کے راستے کی نقل و حرکت کو اس کو بدل سمجھ لیا گیا ہے, ان نشر و اشاعت کے ذرائع پر کبھی خدا کی قسم وہ نصرت نازل نہیں ہو سکتی جو محمد صلی اللہ علیہ وسلم اور آپ کے صحابہ کی نقل و حرکت پر نازل ہوئی. یہ تو یقین کے ساتھ کام کرنے والوں کو خصوصاً اور ساری امت کو عموماً اس کو سمجھنا ہوگا. حضور اکرم صلی اللہ علیہ وسلم نے بادشاہوں کو بھی دعوت دی ہے, لیکن دعوت دینے کے لیے صرف پیغام اور خط ارسال نہیں کیا, بلکہ آپ نے اپنے صحابہ کی جماعت کو خط دے کر بھیجا ہے. کیا بات تھی کہ صحابہ دعوت دیتے تھے اور کلمہ لا الہ الا اللہ پڑھتے تھے, ان کے بالا خانے ہلتے تھے. کیا وجہ تھی کہ کسرا نے آپ کے خط کو پھاڑا؟ آپ نے اطمینان کے ساتھ فرمایا, انہوں نے ہمارا خط نہیں پھاڑا, اپنا ملک پھاڑ لیا. یہ تمام غیبی نصرتیں کن طریقوں, کس نقل حرکت اور کس مجاہدے اور کس مزاج, کن اصولوں کے ساتھ مشروط تھی, امت اس سے انکار کر بیٹھی ہے اور امت اس کو چھوڑ بیٹھی ہے. یہ سب سے بڑا سبب ہے ان تمام نصرات غیبیہ کے بند ہونے کا جو نصرات غیبیہ دور صحابہ میں نازل ہوئی. میں عرض کر رہا تھا کہ ظاہر کے خلاف حاجت کا پورا ہونا یہ نبی کی بعثت کا مقصد نہیں ہے. معجزات بھی ثبوت نبوت کے لیے ہیں, ورنہ نبی کی بعثت کا جو اصل مقصد ہے وہ ساری انسانیت کو جہنم سے بچانا اور راہ حق پر لانا, یہ انبیاء کی بعثت کا مقصد ہے. وہ اس مقصد کو پورا کرنے کے لیے ایک ایک کے پاس چل کر جانے کو اللہ کا امر سمجھتے ہیں. چنانچہ حضور اکرم صلی اللہ علیہ وسلم, میں عرض کرتا ہوں کہ غیبی نصرت کسے کہتے ہیں اور وہ کس طریقے دعوت پر موجود ہے, غیبی نصرت. آپ صحابہ اکرام کے ساتھ ایک سفر میں تھے, صحابہ اکرام آپ کے ساتھ تھے, آپ نے دیکھا ایک فرد واحد جب راستے پر چلا جا رہا تھا, آپ چل کر اس کے راستے پر آئے. جب وہ آپ کے قریب آیا تو آپ نے اس کو اپنی توحید, اللہ کی توحید اور اپنی رسالت کی دعوت دی. اس نے کہا کہ آپ کی ان دو باتوں پر کون گواہ ہے؟ آپ نے یہ نہیں فرمایا کہ میرے صحابہ گواہی دیں گے, حالانکہ صحابہ آپ کے ساتھ تھے, بلکہ فرمایا اس دیہاتی سے کہ اس وادی کے کنارے پر جو درخت کھڑا ہوا ہے, یہ درخت گواہی دے گا شہادتیں کی. دیہاتی سے یہ فرمایا, یعنی فرمایا کہ میں سچ کہہ رہا ہوں,
তুম মানলো তো মানলো, নেই মানতে তো না মানো। ইসলিয়ে কে কবি ইয়ে নি সোচনা চাহিয়ে কে ইসলাম সির্ফ বজোর শমশির ফেল গয়া হ্যা, এসা নই হ্যা, বলকে তিন আসবাব থে খাস তোর পর গেরো কে ইসলামে দাখিল হোনে কে। এক আপকি দাওয়াত, এক আপকি সখাওয়াত, এক আপকি দাওয়াত আর এক আপকি সখাওয়াত, আর তিসরি বাত ইয়ে হ্যায় কে জো গ্যার মুসলমানো কে মাহল মে আয়া করতা থা ও ইনকে মাশরে আর আখলাক কো আর মামলাত কো দেখ কর আপনে দিন কে ছোড়নে পর মজবুর হো জাতা থা, আপনে মজহব কে ছোড়নে পর মজবুর হো জাতা থা। মাশরে আর মামলাত ইয়ে সির্ফ ইনকি নশর ও ইশাআত ইয়ে উম্মত কি হিদায়ত কা জারিয়া নি বনেঙ্গে, বলকে আমলি মুআশরা লেকার ফিরনা, আমলি ইবাদাত লেকার ফিরনা আর আমলি আখলাক লেকার ফিরনা, ইয়ে থা গেরো কে ইসলামে দাখিল হোনে কা এক সবব। আর এক বুনিয়াদি সবব মে আর্জ কর রহা হুঁ কে ও গায়বি নুসরত হ্যায়, ইসমে হক কি তাঈদ জাহির কে খিলাফ হো। আপ আগর ইয়ে ফরমাতে উস দিহাতি সে কে মেরে সাহাবা গওয়াহি দে রহে হ্যায় কে মে আল্লাহ কা রাসূল হুঁ আর আল্লাহ এক হ্যায়, ইয়ে জাহিরি তাঈদ থি, ইয়ে জাহিরি তাঈদ হ্যায়, ইয়ে গায়বি তাঈদ নাই হ্যায়। গায়বি তাঈদ উসকো কহতে হ্যায় জো জাহির কে খিলাফ হো। মে আর্জ কর রহা আপনে ফরমায়া কে ইয়ে দরদ গওয়াহি দেগা কে মে আল্লাহ কা রাসূল হুঁ। চুনাচে রিওয়ায়ত মে হ্যায় ও দরখত জমিন কো ফাড়তা হুয়া আয়া আপকে সামনে আকর খড়া হো গয়া, আপনে উস দরখত সে তিন মর্তবা গওয়াহি দি শাহাদতেন কি, উসনে তিনো মর্তবা গওয়াহি দি। দিহাদিন ইসলাম কবুল কিয়া, আপনে দরখত কো সি জগা পর ওয়াপস ভেজা। ইয়ে সারা বাকিয়া ইয়ে সমঝানে কে লিয়ে হ্যায়, ইয়ে সমঝানে কে লিয়ে হ্যায় কি গায়বি নুসরতে নবুয়ত কি লাইন কি আযিয়তো মে হ্যায় আর নবুয়ত কি লাইন কি আযিয়তে আপকে তরিকে দাওয়াত মে হ্যায়। ইয়ে গায়বি নুসরতে নবুয়ত কি লাইন কি আযিয়তো মে হ্যায় আর আপকে লাইন কি আযিয়তে আপকে তরিকে দাওয়াত মে হ্যায়। মেরে দোস্তো আজিজো বুজুর্গো, কিসি সুন্নত কা মুতাবাদিল নহি হ্যায় তো আম্বিয়া আলাইহিমুস-সালাম আর সাহাবায়ে কিরাম কি নকল ও হরকত কা কোই মুতাবাদিল কেসে সোচা জা সকতা হ্যায়। মেনে আর্জ কিয়া কি ইয়ে গায়বি নুসরত হ্যায় কি এক দরদ গওয়াহি দে রহা হ্যায় কি আপ আল্লাহ কে রাসূল হ্যায়, আল্লাহ এক হ্যায়। তো গায়বি নুসরতে ও হ্যায় ইনসানিয়ত কে ইসলামে দাখিল হোনে, গায়বি নুসরত ইয়ে হ্যায়, গায়বি নুসরত আর ফতহ ইসে কহতে হ্যায়। রাআইতা আন-নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হযরত ফরমাতে থে কে দাওয়াত কি নকল ও হরকত আর ইস আমালি নকল ও হরকত সে কুশাদা আর কোই দরওয়াজা নহি হ্যায় উম্মত কে ইসলামে দাখিল হোনে কা। চুকে ইয়ে নকল হরকত আর ইয়ে আমাল ইবাদত ইয়ে মুসলমানো কা ইহাতা করেঙ্গে, ইনকে ইসলাম সে নিকলনে কে রাস্তে বন্ধ করেঙ্গে আর গেরো কে ইসলামে দাখিল হোনে কে রাস্তে খোলেঙ্গে। মেনে ইয়ে পুরি বাত সির্ফ ইয়ে সমঝানে কে লিয়ে আর্জ কি হ্যায় কে ইন ওয়াকিআত পর গৌর কিয়া জায়ে কে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আপকে সাহাবা ইনফিরাদি দাওয়াত কো কেসা মুকদ্দম রাখতে থে,
آپ صلی اللہ علیہ وسلم نے سفر ہجرت میں وہ راستہ اختیار فرمایا جس میں دو خطرناک ڈاکو رہتے تھے. فرمایا ہمیں سفر ہجرت میں اس راستے سے لے چلو جس راستے میں خطرناک ڈاکو ہیں تاکہ ہم ان کو دعوت دیں. چنانچہ آپ نے یہ خطرے کا راستہ اختیار کیا کیونکہ دعوت الی اللہ پر قیامت تک کے لیے وعدہ ہے اس امت سے, قیامت تک کے لیے وعدہ ہے اس امت سے کہ اللہ رب العزت ہر طرح حفاظت فرمانے والے ہیں. اِن لَمْ تَفْعَلْ فَمَا بَلَّغْتَ رِسَالَتَ وَاللَّهُ يَعْصِمُكَ مِنَ النَّاسِ. کیوں؟ اس لیے کہ داعی الی اللہ وہ اللہ کی طرف سے مبعوث ہوتا ہے, یہ بات سمجھنے کی ہے, اور اللہ تعالی قدم قدم پر اس کے ساتھ ہوتا ہے. صحابہ کی جماعت نے یہ نہیں کہا تھا کہ مدینے سے بھیجا گیا ہے, بلکہ یہ کہا تھا سیدھا جا کر اللہ ابتعثنا, کہ ہمیں اللہ نے بھیجا ہے اور اس مقصد کے لیے بھیجا ہے کہ تمہیں اللہ کی غیر کی عبادت سے نکال کر اللہ کی عبادت پر لائیں. تو یہ اصولی بات ہے کہ جس کو جس کام کے لیے بھیجا جاتا ہے بھیجنے والا اس کی منٹ منٹ کی پل پل کی خبر رکھتا ہے. یہ اصولی بات ہے. آپ ایک کام کے لیے کسی کو بھیجیں گے, آپ کی پوری قوت, پورا فکر, اس کی تمام ضروریات, وہ سب کی سب بھیجنے والے کے ذمہ ہوگی. میں عرض کر رہا ہوں کہ انبیاء علیہ السلام کے ساتھ جتنی غیبی نصرتیں ہیں اگر ان کے واقعات کو غور کرو تو اس میں انفرادی دعوت ہر جگہ ملے گی. چنانچہ آپ نے سفر ہجرت میں ڈاکوؤں کا راستہ اختیار کیا, ان ڈاکوؤں سے ملاقات کی, آپ نے ان کو دعوت دی, وہ دونوں آپ کی دعوت میں اسلام میں داخل ہوئے, دونوں کا آپ نے نام تبدیل فرمایا. اور یہ بات بھی سن لینا کہ ساتھ کے ساتھ یہ فرمایا کہ اسلام تو قبول کر لیا ہے, ہمارے پاس مدینے آؤ. جب تک دعوت دے کر اپنے ماحول میں نہیں لایا جائے گا, جب تک دعوت دے کر علم اور علماء سے نہیں جوڑا جائے گا, جب تک ان کو دعوت دے کر عمل کے ماحول میں نہیں رکھا جائے گا, اس وقت تک ان کے اپنے دین کے اندر پختگی, اپنے دین کے اندر ان کو اپنے دین پر ان کو دین علم حاصل نہ ہوگا. فرمایا کہ دعوت پہنچ گئی ہے, اسلام قبول کر لیا ہے, ہمارے پاس آؤ مدینہ منورہ. تو بولیں جو بھائی بزرگ اور دوستو, انفرادی دعوت ہوئی لو, بولیں جو جانتا نہ جانتے دعوت ار بندوں میں اللہ پاک رب العالمین جل شانہ اور غیبی সাহায্য আসতে থাকে. বলেন যে আল্লাহর গাইবি সাহায্যকে আটানোর জন্য আর নামানোর জন্য বলেন যে ইনফেরাদি দাওয়াত হইল বহুত বড়. আর বলেন যে দোস্ত এর সাথে সাথে ও মুসলমানরাও ইসলামের মধ্যে আসার বলেন যে রাস্তা খুলে. বলেন যে ভাই দোস্ত আজকে তো আমরা গাইবি সাহায্য আল্লাহ পাকের আর মদত মনে করি যে আমাদের জাহিরি হাজত পুরা হয়ে যাব. বলেন যে এটারে আমরা গাইবি হাজত মানে আমরা গাইবি সাহায্য মনে করছি. কিন্তু বলেন যে দোস্ত আসল তো গাইবি সাহায্য হইলো এটা, বলে যে আল্লাহর গাইবি সাহায্য আর মদত হইল ওই জিনিস যেটার উপরে ও মুসলমান বাধ্য হয়ে যায় ঈমান আনার জন্য. বলে যে সেটা হইল আল্লাহ পাকের গাইবি আসল সাহায্য. কিন্তু বলে যে দোস্ত জাহিরি হাজতকে পুরা হয়ে যাওয়া, আমার প্রয়োজন মিটিয়ে যাওয়া, এটারে আমরা জাহিরের খেলাফ, আমরা এটারই মনে করি আজকে গাইবি সাহায্য. বলে যে হযরতজি রহমতুল্লাহ আলাইহি বলতেন কি, বলেন যে এই কথা বলতেন যে ভাই জাহিরি এইরকম ভাবে হাজত মানে মানুষের প্রয়োজন জাহিরের খেলাফ পুরা হওয়া, বলেন যে এটা তো নবুয়তের সাথেও তার সম্পর্ক নাই. বলেন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পয়দা হইলেন, বলে যে তখন থেকেই তো আল্লাহর পক্ষ থেকে এরকম ভাবে জাহিরের খেলাফ হাজত পুরা হইতেছিল. বলে যে যখন হযরত আলিমা রাদিয়াল্লাহু তাআলা না ওনাকে নিয়ে রওনা দিলেন, তো বলেন যে ওনার স্তনের মধ্যে দুধ আসিয়া গেল, বলেন যে ওনার বকরির মধ্যে বরকত আসিয়া গেল, এমনি ভাবে ওনার ঘরের মধ্যে যে বরকত আসলো, বলে যে এটা তো আল্লাহ রাসূল নবী হওয়ার আগেই শুরু হয়ে গেছে. বলেন যে এগুলা সব পুরা হইতেছিল. কিন্তু বলেন যে ভাই দোস্ত আপনার আসল গাইবি সাহায্য
এটা কোন জিনিস? বলেন যে সেটা আমাদের বুঝতে হবে। বলেন যে আসল সাহায্য আর আল্লাহর গাইবি মদত হইল ওইটা। বলেন যে যেটার উপরে ও মুসলমান মুসলমান হইতে বাধ্য হয়, আর বলেন যে সেটা অন্য ইসলামের মধ্যে ঢোকার আর প্রবেশ করার মাধ্যম আর সবল হয়। বলেন যে দুস্থ, এই জন্য ইনফেরাদি দাওয়াত, বলেন যে যখন ইনফেরাদি দাওয়াত আমরা সারিয়ে দিব আর শুধু প্রচার প্রসারের মাধ্যম সাবান দ্বারা আমরা সাফা দিয়ে আমরা এরকম ভাবে প্রচার করতে চাইব, তো বলেন যে সেই ডান দ্বারা তো বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের গাইবি সাহায্য আর মদত আসতে আসবে না, বলেন যে আল্লাহর গাইবি মদত নামাইতে পারবে না। বলেন যে যদি এরকম ভাবে আমরা প্রচার পত্র এরকম সাবাই দিলাম, বলেন যে এর মাধ্যমে আল্লাহর গাইবি সাহায্য আর নিয়ে আসবে না। এটাই বলকি আল্লাহর গাইবি সাহায্য আনতে হইলে বলেন যে ইনফেরাদি নকল হরকত করতে হবে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের তরিকায় দিতে হবে। বলেন যে মেহনত আম্বিয়া আলাইহিস সালামের তরিকায় দিতে হবে, মেহনত দাওয়াত। বলে যে দুস্থ, কোন জিনিস যেটা আল্লাহ পাকের গাইবি সাহায্য নিয়ে আসলো, কোন তরিকা আর কোন জরিয়া মাধ্যম আর কোন নেহেজ, বলে যে দুস্থ সেইটা আমাদের দেখতে হবে। যখন আমাদের সেই তরিকায় আর সেই তরতিবের সাথে হবে, তো বলেন যে ভাই আর বুজুর্গ আর দুস্থ তখন যাইয়া আল্লাহ পাকের গাইবি সাহায্য আর মদত আসবে। বলে যে দুস্থ এমনি ভাবে যে মুজেজা নবী করে মুজেজা যেটা, বলে যে ভাই দুস্থ সেই মুজেজা তো হইলো উনি যে নবী সেই নবুয়তের সুবুদের জন্য হইলো মুজেজা, কিন্তু নবীদেরকে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঠাইছেন এটার উদ্দেশ্য কি? যে সব মানুষকে এরকম আখেরাতের সেই আজাব থেকে আখেরাতের পেরেশানি আর গজব মুসিবত থেকে বাঁচাইবার জন্য বলেন যে এরকম ভাবে পাঠাইছেন। এই জন্য সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে ওনারা ইনফেরাদি ভাবে কয়েক জনের কাছে গেছেন, যাইয়া যাইয়া ওনাদেরকে যখন দাওয়াত দিয়েছেন তো বলেন যে ভাই আর বুজুর্গ আর দুস্থ এর মাধ্যমে বলেন যে দিন যাইতে রয়েছে আর বলেন যে দিন প্রচার হয়েছে আর বলেন যে ভাই দুস্থ আল্লাহ সাহায্য নামে আসছে। বলে যে এরকম এক সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে ছিলেন সাহাবায়ে কেরামের সঙ্গে, তো বলেন যে গ্রাম্য লোকের সাথে দেখা হইল, তো বলেন যে গ্রাম্য লোকের সাথে যখন দেখা হয়ে গেল তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দাওয়াত দিলেন। বলেন যে তারে যখন দাওয়াত দিলেন যে তুমি আল্লাহ পুরোর উপরে ইমান আনো আর আমি যে আল্লাহ রসুল এ কথার উপরে তুমি ইমান আনো, বলেন যে যখন এ কথার দাওয়াত দিলেন তো সেই লোকে কি বলে? বলেন যে সেই লোকে বলতেছে কি, বলে যে আপনি যে আল্লাহ রসুল আল্লাহ যে আপনার রসুল বানিয়ে পাঠাইছেন সেটার দলিল কি, বলে যে প্রমাণ কি? তো বলে যে দোস্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই যে আমার সাহাবায়ে কেরাম সাথে আছেন ওনারাই সেটার সাক্ষী। বলকে বলেন যে ভাই দোস্ত, বলেন যে বললেন যে এই যে ময়দানের এই ময়দানের ওই অন্যদিকে যে গাছ আছে দাঁড়াইয়া, বলে যে সেটাই আমার সাক্ষী, বলেন যে সেটাই আমার আমার সাক্ষী, আমি যে আল্লাহর নবী আল্লাহ আমারে নবী বানাইয়া পাঠাইছেন সেটার প্রমাণ। তো বলে যে ভাই দুস্থ এরপরে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছকে হুকুম দিলেন যে তুমি আসো, তো বলে যে সে মাটিরে সেট করে আল্লাহ রসুলের সামনে আয়েশা দাঁড়িয়ে গেল আর দাঁড়াইয়া আয়েশা সে সাক্ষী দিয়ে দিল তিনবার যিনি আল্লাহর রসুল। তো বলে যে ওই লোকে কলমা পড়ে বলে যে পড়তে বাধ্য হইল, বলে যে সে সেইখানের মধ্যে ওই মুজেজা দেখা, বলেন যে আল্লাহর গাইবি সাহায্য দেখা, বলেন যে সে কি করলো সেখানে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তো বলেন যে ভাই দোস্ত এই জন্য আমাদের ভালো করে এই কথাটা বুঝতে হবে যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে গাইবি সাহায্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম পাইলেন আর নবীরা যে পাইছেন, তো বলেন যে সেটা কিসের মাধ্যমে পাইছেন? বলেন যে ভাই দোস্ত সেটা পাইছেন যখন ওনারা এরকম ভাবে ইনফেরাদি দাওয়াত দিছেন, গেছেন মানুষের কাছে গেছেন ওনাদের হরকত করছেন আর এই তরতিবের সাথে সহিভাবে চলছেন, তো বলেন যে ভাই দোস্ত আর বুজুর্গ সেটার মাধ্যমে বলেন যে আল্লাহ পাকের গাইবি সাহায্য আর দায়িত্ব নামি আইছে। বলেন যে দোস্ত এরই মাধ্যমে অমুসলমান মুসলমান হওয়ার রাস্তা বাইরে আসছে। বলেন যে ইসলাম তলোয়ারের জোরে দুনিয়াতে জিন্দা হয় নাই, বলেন যে ইসলাম তলোয়ারের মাধ্যমে দুনিয়াতে প্রচার হয় নাই। বলকে বলেন যে ভাই বুজুর্গ দোস্ত ইসলাম জিন্দা হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দাওয়াত, আর বলেন যে রসুল পাক সাল্লামের সাখাওয়াত, বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সখী ছিলেন এমনি দাওয়াত দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাখাওয়াত। আর তৃতীয় জিনিস হইল
বলেন যে যখন মাহল, বলেন যে যখন এইরকম ভাবে একটা আমলের মাহল, দিনই পরিবেশ, আমলের পরিবেশ, এইখানের মধ্যে যখন মুসলমান আসছে, আইসা ঢুকছে, তো বলেন যে ভাই দুস্থ সে বাধ্য হয়েছে মুসলমান হইতে এবং তার দিনকে ছাড়িয়ে দিতে। তো বলেন যে দুস্থ আরেকটা জিনিস হইল, যেটা বলেন যে যেটাই মানুষকে বাধ্য করছে ইসলামের মধ্যে ঢোকার জন্য, বলেন যে সেটা হইল দুস্থ জাহিরের খেলাফ আল্লাহ পাকের যখন সাহায্য আর মদত আসছে দাওয়াতের উপরে, তো বলেন যে ওইটার মাধ্যমেও মুসলমান হইল। বলেন যে এরকম ওই গ্রাম্য লোকটা যখন দেখলো যে গাছ এসে তার সামনে হাজির হয়ে গেছে, তো সে বাধ্য হইয়া সেখানে কলমা পড়ছে। বলেন যে দুস্থ আব্দে আলাইহিসসালাম সব এইরকম ওনাদের ধর্তৃত্বই ছিল, বলেন যে সেটা ইনফেরাদি ভাবে দাওয়াত দেওয়া, মানুষের কাছে যাওয়া, যাইয়া বুঝানো। বলে যে দুস্ত এই যে মানুষের কাছে যাওয়া, তাদেরকে দাওয়াত দেওয়া, বলে যে সেটার জন্য ইনফেরাদি দাওয়াত। বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সফরের ঘটনা, বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি যখন হিজরত করতে ছিলেন, তো দুই রাস্তা বলা হইলো যে এক রাস্তার মধ্যে ডাকু আছে আর এক রাস্তা নিরাপদ। বলেন যে আল্লাহ রসুল সেই ডাকু যে রাস্তায় আছে সেটাই ধরলেন, বলেন ওই রাস্তাই ধরলেন। কেন? বলেন যে এই দাওয়াত দেওয়ার জন্য। আর বলে যে দোস্ত এই দাওয়াতিটা এমন একটা জিনিস, বলে যে দাওয়াতিটা দাওয়াত ইলাল্লাহ এটা এমন একটা আমল, বলে যে এটা হইল এই উম্মতের জন্য, এটা বলে যে হেফাজত। আর এই দাওয়াত আমভাবে বলে যে এটা সমস্ত উম্মতের জন্য, এই উম্মতের জন্য বিশেষভাবে এটার মধ্যেই হেফাজত। বলে যে কারণটা কি? বলে যে তাই যে হয় সে তো আল্লাহ পাকে তারে পাঠাইছে, এই জন্য এই কথা বলা হইতো না যে তোমরা যাইয়া বলবে যে আমরা এরকম ভাবে মদিনা থেকে আসছি, বলকে তোমরা এই কথা বলবে যে আমরা তো আল্লাহ পাঠাইছে। বলে যে আল্লাহ কেন পাঠাইছে? বলে যে আল্লাহ পাঠাইছেন আমাদেরকে, আমার তোমাদেরকে, তোমরা যে মানুষের গোলামির মধ্যে আছো এটার থেকে উদ্ধার করে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহুর ইবাদতের মধ্যে আর গোলামির মধ্যে লাগানোর জন্য, তোমাদের সেই সংকীর্ণতার থেকে প্রশস্ততার দিকে আনার জন্য, বলে যে এই জন্য পাঠাইছে। তো বলে যে ভাই দোস্ত এটার একটা তর্কিব হয়। বলে যে সেটা কি? বলে যে সেটা হইল যে যারে পাঠায়, বলে যে সব সময় তার খবর সে লয়, সে সব সময় তার সাথে থাকে। আর বলেন যে কদমে কদমে তার সাহায্য মানে খবর নিতে থাকে, তারে সাহায্য করতে থাকে, আর এমনি ভাবে তার ঘর বাড়ি এবং তার সাথে তার সন্তানাদি সবকিছুর জিম্মাদারি যে তারে পাঠাইল তার জিম্মায় চলিয়া যায়। তো বলেন যে ভাই দোস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে গেছেন, তো আল্লাহ পাক রাব্বুল বলে যে আপনারা আপনাদেরকে পাঠানো হয়েছে, তো যখন যে দায়ী হয় তারে আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো হয়, আর যখন দায়ীকে পাঠানো হইল বলে যে তার হেফাজতের জিম্মা আল্লাহ পাকের উপরে চলিয়া যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করেন। এমনি ভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাল্লা শানুর সাহায্য চলে। তো বলে যে ভাই দোস্ত এই জন্য বলেন যে এটা হইল এই যে ওনারা হরকত করে গেছেন, ওনাদের জান আর মালের বলেন যে কোরবানির সাথে ওনারা গেছেন, বলেন যে মুজাহিদের সাথে ওনারা গেছেন। বলে যে ভাই দোস্ত আসল তো হইল আল্লাহ পাক রাব্বুল আলামিন জাল্লা শানুর কাইফি সাহায্য আসবে কখন? বলে যে নবীওয়ালা তকলিফ আজা যখন বরদাস্ত করা হবে। বলে যে শুধু এমনি কষ্ট আর মুজাহিদা বরদাস্ত করলে হবে না, বলে যে যখন নবীওয়ালা তরিকায় আমাদের সেই আজিয়তকে কষ্ট আর মুজাহিদাকে আমরা বরদাস্ত করতে থাকবো, আর ওই তরতিবে আমরা চলতে থাকবো, আর এই নেহেজেই আমরা দাওয়াত দিতে থাকবো, তো বলেন যে এইটার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে জাহিরের খেলাফ ওই রকম ভাবে সাহায্য আসতে থাকবে। দোস্ত হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে এরকম আল্লাহ রসুলে বিভিন্ন দেশের বাদশাকে দাওয়াত যে দিছে শুধু চিঠি পাঠিয়ে দিছেন যে সেইরকম না, বলকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমাত পাঠাইছেন। বলে যে ভাই দোস্ত জমাত পাঠিয়ে দিছেন, জমাত গেছে, বলে যে জমাত যখন এইরকম ভাবে রোম সম্রাটের দরবারে যাই হাজির হয়েছে, আর বলে যে সেখানে যখন ওনারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, তো রোম সম্রাটের সেই মহল কাঁপতেছিল, হরকতের মধ্যে আসিয়া গেছে, বলে যে কম্পন আসিয়া গেছে। এমনি ভাবে পারস্য সম্রাটকে আল্লাহ রসুলের চিঠি যখন পৌঁছানো হইল, তো বলেন যে ভাই দোস্ত সে সাথে সাথে আল্লাহ রসুলের চিঠিকে টুকরা টুকরা করে পালাই দিল, সিরিয়া ভালো পালাই দিল। তার সাথে সাথে তার জবাবে যখন আল্লাহ রসুল শুনলেন, বলে যে সে আমার চিঠিকে ছিঁড়ছে, আল্লাহ তার মুল্ক রাজ্যকেও টুকরা টুকরা করে দিলেন। বলেন যে ভাই দোস্ত এই যে মুজাহিদা হয়েছে আর এই যে ওনারা গেছেন,
আর এই যে কষ্ট বরদাস্ত করলেন, বলেন যে এইটার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে ওনাদের উপরে সাহায্য আর মদদ আসছে। বলেন যে ভাই দোস্ত, এমনিভাবে হিজরতের সফরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কি করছেন, বলেন যে দোস্ত ওনাদেরকে দাওয়াত দিলেন, কাকু দুজনকে দাওয়াত দিলেন। বলেন যে দাওয়াত দেওয়ার পরে ওরা যখন মুসলমান হইল তো ওদেরকে আল্লাহ রসুলে মদিনায় আসার জন্য বললেন। বলেন যে ভাই দোস্ত, একজনে দাওয়াত দিলাম মুসলমান হইল, কিন্তু তারা যদি মাহলের মধ্যে না আনা হয়, আমলি পরিবেশের মধ্যে, দিনী পরিবেশের মধ্যে যদি সে না আসে, বলেন যে তার এই দিনের উপরে ঠিকা তার জন্য সম্ভব হবে না, আর বলেন যে তার দিন মজবুতি আসবে না। এই জন্য বলেন যে এক তো হইল দিনী মাহলের মধ্যে তারে নিয়ে আসতে হবে, এমনি ভাবে বলেন যে এলিম আর ওলামাদের সাথে তাকে জুড়তে হবে, আর এমনি দিনী পরিবেশের মধ্যে তারে রাখতে হবে। যখন সেই অবস্থার মধ্যে সে থাকবে তো বলে যে তার দিন শিকা তার জন্য আসানো হবে, আর তার দিন বাড়িয়ে যাবে, বলে যে তার দিনের মধ্যে ইমানের মধ্যে তার উন্নতি হইতে থাকবে। তো বলে যে ভাই দোস্ত আর বুজুর্গ, এমনি ভাবে যখন একটা আমলি পরিবেশ হয় আর আমল নিয়ে হরকত করতে থাকে, আমলি পরিবেশ নিয়ে যখন ফিরতে থাকে, তার লেনদেন তার রেহেন সেহেন এইটা যখন এইরকম ইমানি হিসাবে হয় আর এটার উপরে এটা নিয়ে সে যখন ফিরে, তো বলেন যে ভাই বুজুর্গ দোস্ত তার সেইটার আসর অন্যদের উপরে পড়তে থাকে, আর বলে যে সেটার দ্বারা এরকম আল্লাহ পাকের গায়বী সাহায্য জাহিরের খেলাপ আসে। উনি বলছেন যে ভাই দোস্ত, আমরা যেটা বুঝি যে আমাদের জাহিরি প্রয়োজনটা পুরা হয়ে যাওয়া জাহিরের খেলাপ, বলেন যে এইটাতেই আমরা মনে করি এটা আল্লাহর গায়বী সাহায্য, কিন্তু বলেন যে আসল গায়বী সাহায্য যেটা হইল, বলেন যে জাহিরের খেলাপ এরকম আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসছে যেটার উপরে অমুসলমান বাধ্য হইয়া মুসলমান হয়। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান্না সাইয়াদ খুরুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, বলেন যে যখন আল্লাহর সাহায্য আসিয়া যাবে তো দেখতে পাইবে যে তুমি সেইখানের মধ্যে মানুষ দলে দলে ইসলামের মধ্যে আসতেছে। তো বলেন যে দোস্ত, এই যে ইনফেরাদি দাওয়াত চাই যে দাওয়াত দেওয়া সমস্ত নবীদের মধ্যে ছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সেই তরিকা সাহাবাদের তরিকা। তো বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান হওয়ার পরে তার মাহলকে বদলাইবার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দাওয়াত দিলেন আর বললেন যে তোমরা মদিনায় চলে আসো, মদিনায় আসলে পরে তোমাদের জন্য দিন শিকা সহজ হবে। তো বলে যে ভাই দোস্ত, এক তো হইলে আমাদের কি করতে হবে, বলে যে ইনফেরাদি ভাবে দাওয়াত দিতে হবে, সেটার দ্বারা আল্লাহর গায়বী সাহায্য নামিয়ে আসবে, আর সাথে সাথে এইরকম দিনই মাহলের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে। সবসে পেহলে দাওয়াত কিস চিজ কি হে, সবসে পেহলে দাওয়াত কিস বাত কি হে, সবসে পেহলে দাওয়াত উসকি হে জিস পর পুরে দিন পর চলনে কা মদার ও জিস পর ইতাআত কা মদার হে। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ ই তমাম আম্বিয়া আলাইহিম সালাম কে দরমিয়ান মুশতারক হে, শরীয়ত আম্বিয়া কি মুখতালিফ হে, লেকিন কলমা লা ইলাহা ইল্লাল্লাহ তমাম আম্বিয়া আলাইহিম সালাম কা মুশতারক হে। وما ارسلنا من قبلك من رسول الا نوحي اليه انه لا اله الا انا فاعبدون. انبياء عليهم السلام اللہ تعالی کی طرف سے اس کلمے کو جو لے کر آئے ہیں اس کے ذریعے جتنا اللہ کا غیر ہے اس کا اس لیے انکار کروایا تاکہ کوئی غیر اس کے بندے اور اس کے معبود کے درمیان رکاوٹ نہ بن سکے. جتنا اللہ کا غیر ہے دعوت سے اس کی نفی اس لیے کروائی ہے تاکہ اس کے اللہ کے درمیان کوئی شکل حائل نہ ہو. اس لیے انبیاء علیہ الصلوۃ والسلام، میری بات توجہ سے سننا، انبیاء علیہ الصلوۃ والسلام صرف اس کلمے کے ذاکر نہیں تھے بلکہ اس کلمے کے داعی تھے، اس کلمے کے داعی بھی تھے. اس لیے کہ ایک اس کلمے کا ذکر ہے، ایک اس کے مفہوم کے تذکرے ہیں. جب تک اس کے مفہوم کے تذکرے عام نہیں ہوں گے
اس وقت تک اللہ کے غیر کا اور شکلوں کا یقین دلوں سے نکلے گا نہیں, کیونکہ صورتحال یہ بنی ہوئی ہے, صورتحال یہ بنی ہوئی ہے کہ ذکر کرتا ہے 100 مرتبہ اور اللہ کے غیر کے تذکرے کرتا ہے 1000 مرتبہ. حضرت فرماتے تھے کہ جن کے تذکرے ہوں گے علم ان کا یقین ہوگا. اس لیے حکم ہے اس کا, قم فانذر. قم کا مطلب ہے کہ آپ بیان کیجئے اللہ کی بڑائی کو, اور بیان کے ذریعے ڈرائیے اللہ کے عذاب سے. اس لیے اس کلمہ لا الہ الا اللہ کی دعوت سے کے ذریعے سب سے پہلے جتنا اللہ کا غیر ہے, جتنا اللہ کا غیر ہے اس کی نفی کرنا کلمہ لا الہ الا اللہ سے اس طرح مقصود ہے, اس طرح مقصود ہے کہ اس سے مومن کو فراغت نہیں ہے. علم عمل کے لیے مقصود ہے, اس سے فراغت ہو جائے گی. اللہ کی توحید کو بیان کرنے سے مومن کو فراغت نہیں ہے. اپنے اعمال کو ریا سے بچانے کے لیے, اپنے اعمال پر وعدوں کو پورا کرانے کے لیے, اپنی عبادات میں استقامت کے لیے, اعمال پر اللہ سے اجر لینے کے لیے اس کلمے کی اور توحید کا بیان, اس کلمے کو اور توحید کو بیان کرنا یہ بذات خود مقصود ہے. علم برائے اعمال مقصود ہے, اللہ کی توحید کو بیان کرنا بذات خود مقصود ہے. اس لیے انبیاء علیہ السلام نے آ کر سب سے پہلا کام یہ کیا کہ جو نبی جس زمانے میں آئے اس زمانے میں قومیں جن شکلوں سے مسائل کا حل کا یقین رکھتی تھی, انبیاء علیہ السلام نے آ کر ہر زمانے کی شکل کا انکار کیا, ہر زمانے کی شکل کو توڑا اللہ کی قدرت کا تعارف کرانے اور اللہ کی ذات سے ہونے کو سمجھانے کے لیے. ماننے والے, ماننے والے شکلوں کے بغیر کامیاب ہوئے, نہ ماننے والے اپنی شکلوں کی کثرت میں تباہ ہوئے. اس لیے انبیاء علیہ السلام کی دعوت سے یہ ثابت ہو گیا کہ کامیابی کی بنیاد اکثریت بھی نہیں, کامیابی کی بنیاد وہ ملک و مال بھی نہیں, کامیابی کی بنیاد وہ حکومت اور اسلحہ بھی نہیں, کامیابی کی کوئی بنیاد نہیں ہے سوائے ان اعمال کے جو اعمال انبیاء علیہ السلام اور جو احکام انبیاء علیہ السلام لے کر آئے ہیں. ساری قوموں کی ہلاکت سے ثابت کر دیا کہ انبیاء علیہ السلام کی رائے ہوئی, انبیاء علیہ السلام کا لایا ہوا دین یہی ایک کامیابی کا راستہ ہے. میرے دوستو عزیزو, ابراہیم علیہ السلام کا جو امتحان ہے وہ صرف شکلوں کا انکار کرنے تک نہیں ہے, بلکہ اپنی چاہت, اپنی محبت اور فطری محبت کے خلاف, فطری محبت کے خلاف چھری چلوانے تک ابراہیم علیہ السلام کے امتحان ہے. پہلے شکلوں کا انکار کرایا, شکلوں کے انکار سے شکلیں خلاف ہو گئیں. یاد رکھو کہ جب اس کلمہ لا الہ الا اللہ کی دعوت پر آئیں گے تب آئے گا باطل مقابلے میں. ورنہ سچی بات آپ کو بتا دوں کہ جتنا باطل ہے, جتنا باطل ہے وہ مسلمان سے اس لیے خوش ہے کہ تم اللہ کی توحید کو بیان نہیں کرتے ہو, تم اللہ کی توحید کو بیان نہیں کرتے ہو. باطل اس سے خوش ہے, خدا کی قسم باطل کے دل جتنے اللہ کی توحید سے بھیجتے ہیں اور سکڑتے ہیں اتنا خدا کی قسم کسی عمل سے نہیں سکڑتے. تم نمازیں پڑھو, ذکر تلاوت کرو, عبادات کرو, اس سے باطل کے دل کبھی نہیں سکڑیں گے سوائے اللہ کی توحید کے بیان کرنے کے. وَإِذَا ذُكِرَ اللَّهُ وَحْدَهُ اشْمَأَزَّتْ قُلُوبُ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ وَإِذَا ذُكِرَ الَّذِينَ مِن دُونِهِ إِذَا هُمْ يَسْتَبْشِرُونَ. ہم
ابھی تک اس کوشش میں ہیں, ہم ابھی تک اس کوشش میں ہیں کہ کوئی ایسا کام کر کے دکھلا دو جس سے باطل مطمئن ہو جائے اور ہمیں کوئی نکلنے کی راہ مل جائے. نہیں, خدا کی قسم جتنی بھی ظاہری شکلیں ہیں ان شکلوں کا علی الاعلان انکار کرنا ہوگا. ماں کی شکل, باپ کی شکل, نمرود کی شکل, ان ساری شکلوں کے انکار سے ابراہیم علیہ السلام نے یہ بتلانا چاہا تھا کہ اللہ رب العزت دنیا میں, کائنات میں مادی اسباب اور ضروریات کے پورا ہونے کے ضروریات کے پورا ہونے کی شکلیں بنا کر نعوذ باللہ فارغ نہیں ہو گئے. اسی کو دہریت کہتے ہیں, اسی کا نام دہریت ہے کہ نظام کائنات سے چل رہا ہے, یہی دہریت کا خلاصہ ہے. نہیں, خدا کی قسم, نظام کائنات سے نہیں چل رہا, بلکہ نظام کائنات براہ راست خالق کائنات سے چلتا ہے. ایک پتہ درخت سے گرتا نہیں اللہ کے امر کے بغیر, نظام کائنات کو کائنات سے جوڑنا یہ شرک کا خلاصہ ہے, نظام کائنات کو خالق کائنات سے جوڑنا یہ ایمان کا خلاصہ ہے. اچھی طرح سمجھ لینا چاہیے. ابراہیم علیہ السلام نے ساری شکلوں کا انکار کیا, شکلیں خلاف ہو گئی. میں عرض کر رہا ہوں کہ شکلوں کی مخالفت کے بغیر شکلیں مقابل پر نہیں آئیں گی. شکلیں خلاف ہو گئی, نمرود کا یہ بات برداشت نہیں تھی کہ جب ملک و مال میرے ہاتھ میں ہے, وہ تو حیات میرے ہاتھ میں ہے, تو یہ کر کیا سکتے ہیں. اس نے پہلا قدم یہ اٹھایا کہ ان کا راشن بند کر دو, اور واقعی خطرہ اسی کا ہوتا ہے مسلمان کو کہ اگر شکلوں کا انکار کر بیٹھے تو حاجت کا کیا ہوگا, اگر شکل کا انکار کر بیٹھے تو ضروریات کا کیا ہوگا. فرماتے تھے اللہ کی ذات عالی سے استفادے کے لیے کائنات کا یقین نکلنا شرط ہے. چنانچہ راشن بند ہو گیا, کھانے کو نہیں ملے گا. ادھر اللہ کے غیر کا انکار اور ادھر کھانا ملنے کا فکر, یہ دونوں چیزیں کیسے جمع ہو سکتی ہیں؟ جب اللہ پر ایمان لائے ہیں تو اس کی تمام صفات پر اس طرح ایمان لائے ہیں جیسا وہ اپنی ذات و صفات میں ہے. اس کو رزاق زمین کے اگانے پر نہیں مانا ہے, اس کو رزاق دکان کے نفع پر نہیں مانا ہے, اس کو رزاق حکام سے ملنے پر نہیں مانگا ہے, نہیں مانا ہے, بلکہ اس کو رزاق مانا ہے بغیر کسی شکل کے, بغیر کسی فرشتے کے, بغیر کسی ذریعے کے, بغیر کسی زمین کے, بغیر کسی آسمان کے. اس کو رزاق مانا ہے بغیر کسی شکل کے. پھر اس کا فکر کیوں ہے کہ کھانے کا کیا ہوگا؟ خیال یہ پیدا ہو گیا کہ ان کا کھانا بند کرو یہ مجبور ہو کر واپس آئیں گے, میرے دوستو عزیزوں, نظام اللہ کے ہاتھ میں ہے,
الزام اللہ کے ہاتھ میں ہے. گھر میں بوری لا کر رکھی گئی مٹی کی گھر کی اصلاح کے لیے, تم نے ان کا راشن بند کیا ہے, راشن آزر کو بھی ہم دیتے ہیں, سمندر کی مچھلیوں کو ہم پالتے ہیں, اپنی طرف بلانے والے کو پالنا یہ کون سی بڑی بات ہے؟ جب ہم ارذل المخلوق کو پالتے ہیں, پخانے کی کیڑے کو غذا ہم دیتے ہیں, خنزیر کو سور کو غذا ہم دیتے ہیں, اشرف المخلوقات کی غذا ان ارذل المخلوقات پر تقسیم کریں گے؟ ایسا نہیں ہے, غذا ہم دیں گے, چیزوں کی خاصیت ہمارے قبضے میں ہے. مٹی سے بھری ہوئی بوری کو اللہ رب العزت نے آٹے میں تبدیل کر کے یہ بتلا دیا کہ شکلوں کے انکار سے آنے والے حالات پر اس بات کا شبہ نہ کرنا کہ اب پلنے کا کیا ہوگا. یہ اس کی تعلیم دی گئی ہے, اس کی تعلیم دی گئی ہے. جب یہ حالات پیش آ گئے, ضرورت کا پورا ہونا کوئی بڑی بات نہیں ہے, ضرورت کا پورا ہونا کوئی بڑی بات نہیں ہے. بات یہ ہے کہ جب ماحول خلاف ہوگا تو تم اس کلمہ لا الہ الا اللہ پر باقی رہو گے یا اس سے پھر جاؤ گے؟ سوال اس کا ہے. ابھی تو ہم نے ایک متحدی شکل کا انکار کیا ہے نمرود کا, آگے انکار کریں گے ان کی ان تمام شکلوں کا جو غیر متحرک ہیں اور جن پر انہوں نے اپنی ضروریات کو تقسیم کیا ہوا ہے. یہ کھانے کا بت ہے, یہ بارش کا بت ہے, یہ اولاد کا بت ہے, یہ صحت کا بت ہے, یہ ساری وزارتوں پر, تمام وزارتوں پر کام تقسیم تھے اور ان وزارتوں کی حیثیت جو بنائی ہوئی تھی قوم نمرود نے, جو وزارت کی حیثیت بنائی ہوئی تھی کہ ان بتوں پر ضروریات کو تقسیم کیا ہوا تھا. فرماتے تھے جب تک یقین میں متحرک اور غیر متحرک شکل برابر نہ ہو جائے اس وقت تک اپنے آپ کو مومن نہ سمجھنا. جب تک متحرک اور غیر متحرک شکلیں یقین میں برابر نہ ہو جائیں اس وقت تک اپنے آپ کو مومن نہ سمجھنا. جس طرح خدا کی قسم متحرک شکل مخلوق ہے, غیر متحرک شکل بھی مخلوق ہے, دونوں میں کوئی فرق نہیں ہے. انہوں نے تمام شکلوں کو توڑا اور توڑ کر بڑی شکل پر کڑھارا رکھ کر یہ سوال پیدا کیا ہے کہ جو اپنی حفاظت نہ کر سکیں, اپنے متعلقین کی حفاظت نہ کر سکیں, وہ ہماری حفاظت کیا کریں گے؟ اس پر ماحول خلاف ہوا اور ایسی آگ تیار کی گئی ابراہیم علیہ السلام کو جلانے کے لیے, اس آگ سے پرندہ گزر نہیں سکتا تھا. بس عرض یہ کرنا تھا اس پر کہ ہم امتحان لینا چاہتے ہیں کہ اس آگ کو دیکھنے کے بعد پھر کیا ارادہ ہے. اللہ نے سخت امتحان لیا ہے. جبرائیل کی آمد مدد کے لیے نہیں تھی, جبرائیل کی آمد امتحان کے لیے تھی کہ مدد ہم سے لیتے ہیں یا مدد فرشتے سے لیتے ہیں. امین کہلاتے ہیں جبرائیل, اللہ کی طرف سے نبی کی طرف پیغام لانے والا. لیکن سوال اس بات کا ہے کہ اب تک جو کچھ کیا ہے وہ ہم نے کیا ہے, اب اس خطرناک صورتحال میں اللہ کی طرف سے آنے والے فرشتے سے امید کرتے ہو یا اس حالت میں بھی ان کو انکار کر کے, یعنی کہ آپ بھی ہیں اللہ بھی ہیں, اللہ کریں گے آپ کے ذریعے سے کر دیں گے, خدا کی قسم اس کی بھی گنجائش نہیں تھی. کہ ہم دیکھنا چاہتے ہیں کہ مدد اب کس سے لیتے ہو. ابراہیم علیہ السلام نے صاف انکار فرمایا, اما الیک فلا, ہمیں آپ کی کوئی حاجت نہیں ہے.
میرے دوستوں بزرگ عزیزوں, توکل اللہ کے بندے کے درمیان ایک ایسا راز ہے, اس راز کا کھل جانا توکل کو ختم کر دیتا ہے. جب تک یہ راز رہے گا اللہ اس کے لیے کافی ہے, جب یہ راز کھل جائے گا, جب یہ راز کھل جائے گا کہ اس کی حاجت مخلوق پر ظاہر ہو جائے گی, تو اللہ رب العزت مخلوق پر حاجت کے ظاہر کرنے والے پر فقر کا دروازہ کھول دیتے ہیں اور نسل کا دروازہ بند کر دیتے ہیں. یہ تو صحیح حدیث میں ہے کہ جس نے حاجت کو مخلوق پر کھول دیا اس نے خالق سے لینے کا دروازہ بند کر لیا, اور جس نے مخلوق سے استغنا کر لیا اس نے اللہ سے لینے کا دروازہ کھول دیا. اللہ تعالی نے آگ کو اپنے امر سے ٹھنڈا کیا ہے کہ ابراہیم جب تم نے ہمارے اپنے درمیان کسی کو ذریعہ نہیں بنایا تو ہم نے اپنے آگ کے درمیان کسی کو ذریعہ نہیں بنایا. اللہ نے اپنے امر سے آگ کو ٹھنڈا کیا ہے. میرے دوستو عزیزو, اس دعوت اور تبلیغ کے ذریعے اللہ تعالی کی توحید کو بیان کرنے کو عمومیت دینا مقصود ہے. مولانا صاحب فرماتے تھے اس کام کا کوئی نام رکھتا تو اس کا نام تحریک ایمان رکھتا. دعوت کا امتیاز ہے اللہ کی توحید کو بیان کرنا, دعوت کا امتیاز ہے. میں آپ سب سے کہتا ہوں کسی مذاکرے کسی مجلس کو کبھی توحید سے خالی مت چھوڑنا, کبھی توحید سے خالی مت چھوڑنا. کیوں؟ اس لیے کہ سارے اقوال, سارے اعمال, ساری نیکیاں اور حسنات, ان سب کا مدار اللہ کی توحید پر ہے. دعوت کا امتیاز ہے, دعوت کا امتیاز ہے اللہ کی توحید کو بیان کرنا. علماء نے لکھا ہے کہ احکام کا علم عمل کے لیے مقصود ہے, بالذات مقصود نہیں ہے. اللہ کی توحید بیان کرنا بالذات مقصود ہے, اس سے مومن کو فراغت نہیں ہے. جب اس مزاج پر, اس رخ پر اس کلمہ لا الہ الا اللہ کی دعوت کو لایا جائے گا تو خدا کی قسم اس سے شکلوں کی حقیقت اور اس سے شکلوں کا بے اثر ہونا, یہ اس سے کھلے گا. میں ہر کام کرنے والے سے اور خود اپنی ذات سے اہتمام سے کہتا ہوں کہ روزانہ اس کلمہ لا الہ الا اللہ کی دعوت کا دینا اپنا وظیفہ اور اپنا معمول بنا لو, اپنا معمول بنا لو, ورنہ دیر نہیں لگے گی اللہ کے غیر کے دلوں میں جگہ بنانے میں. حدیث میں فرمایا ہے اتنی جلدی ایمان نکل جاتا ہے مومن کے اندر سے جتنا جلدی پہنے ہوئے کرتے کو اتار دیا جائے. اتنی سہولت سے اور اتنی جلدی اسلام مجھے مومن, یہ ایمان مومن کے اندر سے نکل جاتا ہے. بولیں جو بھائی دوستو دعوتیں بولیں جو اصل اور بنیاد چکی, بولیں جو بھائی دوستو دعوتیں اصل اور بنیاد যেটার উপরে সমস্ত দিনের বলেন যে সেটা হইল সমস্ত দিনের ভিত্তি, এবং বলেন যে সমস্ত দিনের বলেন যে সেটা হইল কি, আর যেটা অনুসরণ করা আর ইত্তেবা করা বলে যে সেটা হইল দাওয়াতের আসর, বলেন যে যেটা সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে ছিল আর সেটা হইল কি, বলেন যে সেটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ. বলেন যে ভাই দোস্ত নবীগণের শরীয়ত তো বিভিন্ন ছিল, আম্বিয়া আলাইহিস সালাম এক এক নবীর শরীয়ত একরকম ছিল, কিন্তু বলে যে ওনাদের সেই এই কলমা এটার মধ্যে কোন ধরনের আর এই দাওয়াতের মধ্যে কোন ধরনের ফরক ছিল না, পার্থক্য ছিল না. বলে যে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াত এই লা ইলাহা ইল্লাল্লাহরই দাওয়াত ছিল, এই কলমার দিকেই দাওয়াত দিয়েছেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম. যে সমস্ত নবীগণের একই দাওয়াত ছিল যে কি করে মখলুকের তাসুর থেকে বন্দার দিল পাক হয়ে যায়, কারণ দুস্ত বলে যে ওনারা এই মেহনত করছেন যাতে ওই দিলের উপরে মখলুকের কোনো প্রভাব না থাকে. বলে যে যদি মখলুকের কোনো প্রভাব থাকে তো বলে যে সেটার দ্বারা বন্দা তার খালিক থেকে কাটিয়া যায়,
আর যখন নীল থেকে এই মখলুকের কিনার আসর সরিয়ে যায় তো বলে যে সেটার দ্বারা আল্লাহ আর বান্দার মধ্যে কি হয়, বলে যে সম্পর্ক হয়, এটার জন্য মেহনত করছেন। বলেন যে এই জন্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কলমার জাকির ছিলেন না, বলকে এই কলমার দায়ী ছিলেন। আম্বিয়া আলাইহিস সালাম শুধু জাকির ছিলেন না, বলকে ওনারা কি ছিলেন, বলেন যে ওনারা বলেন যে জিকিরও করছেন, দাওয়াতও দিচ্ছেন, শুধু যে জিকির করছেন এইরকম না, বলকে ওনারা কি করছেন, বলে যে দায়ীও ছিলেন। বলে যে দুষ্ট এমনি ভাবে এই যে কলমা, বলেন যে এটার দ্বারা কলমার জিকির হইল এক জিনিস আর কলমার মফহুমের হইল মুজাকারা আরেক জিনিস। বলেন যে ভাই দুষ্ট এই কলমার মুজাকারা, বলেন যে সেটার হুকুম দেওয়া হয়েছে, এই জন্য বলা হয়েছে যে উঠো আর উঠে কি করো, যে আপনি আল্লাহ পাকের কুদরত আর পরাইর কথা বয়ান করো। বলে যে দুষ্ট এই জন্য আজকে বলে যে আমরা তো একশো বার আমরা এই কলমার জিকির করি, কিন্তু বলেন যে মখলুকের মুজাকারা হাজার বার করি। তো বলেন যে হযরত জি মাওলানা মুহাম্মদ ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে এই যদি কেউ ইকতা করে, বলেন যে এইটার জিকির মাত্র 100 বার করলো কলমার জিকির, আর 1000 বার সে মখলুকের মুজাকারা করলো, তো এর দ্বারা তার দিল মখলুকের আসর থেকে পাক হবে না, বলেন যে এটার দ্বারা পাক হবে না। এই জন্য আমাদের করতে হবে কি, বলেন যে ভাই আর বুজুর্গ আর দোস্ত আমাদের এই কলমার মুজাকারা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানহু কি করতে হবে, পড়াই বয়ান করতে হবে আর মখলুককে এনকার করতে হবে। যত নবী দুনিয়াতে আইছেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামই এই মখলুকের এনকার করছেন, যে এই সমস্ত মখলুক, বলে যে এই মখলুকে মিলিয়া এই মখলুকে কিছু হবে না, মখলুকের হাতে কিছু নাই, সব খালিকের ইচ্ছায় হয়, খালিকের অধীনে। তো বলেন যে যখন এই কথা হয় তো তার মোকাবিলায় আসবাব আসিয়া যায়। তো বলেন যে আসবাব আসলে তো যখন আসবাব থেকে দিল পাক হয়, তো বলেন যে ভাই বুজুর্গ আর দোস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য মত তার সাথে হয়। বলেন যে দেখা যায় আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ওনারা যখন এই দাওয়াত দিছেন, তো বলেন যেই নবী যেই জমানায় আইছেন আর নবী যেই বলেন যেই অবস্থায় আইছেন, ওই সময় ওনাদের সামনে যে আসবাব ছিল, বলেন যে ওই আসবাবের ওনারা এনকার করাইছেন। কেন, যে যত সময় পর্যন্ত দুষ্ট আসবাবের এনকার না করবে, তিল থেকে মখলুকের আসর না বাহির হবে আর খালিকের আসর তাসুর তার দিলের মধ্যে পয়দা না হবে, বলেন যে তত সময় পর্যন্ত বলেন যে সে তো কি হইতে পারবে না, এই আখলাক থেকে আসবাব থেকে ফারিগ হইতে পারবে না, তার মধ্যে সেই কলমার একিন পয়দা হবে না আর আল্লাহর সাথে বন্দার সাহায্য মানে সম্পর্ক জুড়বে না। এই জন্য বলেন যে কোন নবী তো এরকম চীনার মোকাবিলায় দুনিয়ার এরকম ভাবে আকসারিয়ত সংখ্যাগরিষ্ঠতা, কোন নবীর সামনে মাল আইসে, কোন নবীর সামনে এরকম ভাবে আসবাব আইয়া হাজির হয়েছে, কোন নবীর মোকাবিলা এরকম ভাবে হুকুমত আসিয়া গেছে, কিন্তু বলে যে ভাই বুজুর্গ দুষ্ট সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা কি করছেন, বলে যে দুষ্ট ওনারা সবে আসবাবরে অস্বীকার করছেন, আসবাব থেকে মেহনত করিয়া কি করছেন, তিল রে পাক করাইবার চেষ্টা করছেন, যত সময় পর্যন্ত আসবাব থেকে খালিকে আসবাবের দিকে না যায়, বলে যে তত সময় পর্যন্ত বলে যে তার বলে যে তিলের মধ্যে তৌহিদ আসবে না আর আল্লাহ পরাই বলেন যে কুদরত তার মধ্যে ঢুকবে না, যত সময় পর্যন্ত সে না করবে এটার থেকে আসবাব রে এনকার না করবে। বলে যে দোস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম না যে আসবাব রে বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এখন ফারিগ হয়ে গেছে, নাউজুবিল্লাহ যে আল্লাহর আর কোনো এখন এই আসবাবের দ্বারাই সবকিছু হয়ে যায় আর আল্লাহর কিছুর দরকার নাই। বলে যে ভাই দোস্ত এটার নামই তো দাহরিয়ত। বলে যে কি, বলে যে দুনিয়াতে এই দুনিয়া এটা এইভাবেই চলে, প্রাকৃতিক ভাবে চলতেছে, এই আসবাবের দ্বারাই আস মানুষের সবকিছু পুরা হয়ে যাইতেছে। বলে যে ভাই দোস্ত এটাই হইল দাহরিয়ত। বলে যে আসল ইমানটা কোন জিনিস, বলে যে ইমান হইল এই আসবাব থেকে মখলুক বন্দাকে বাহির করিয়া আসবাব রে এনকার করাইয়া বলে যে খালিক পর্যন্ত খালিকে আসবাবে পৌঁছে দিলেন, বলে যে তখনই তার মধ্যে তৌহিদ আসিয়া গেল। তো বলে যে ভাই দোস্ত আর যদি আসবাব এর সাথে বন্দারে দোজুরা হয় তাহলে সেটা দাহরিয়ত হয়ে গেল, আর মেহনত করে মখলুক যে খালিকে আসবাবের দিকে নিলে সেটাই হইল, বলে যে তার মধ্যে তৌহিদ পয়দা হইল। বলে যে ভাই দোস্ত আর বুজুর্গ এই জন্য বলে যে আমাদের সবসময় কলমার মুজাকারা করতে হবে, বলেন যে সব জায়গার মধ্যে সব মজলিসের মধ্যে আমাদের এই কলমার মফহুমের মুজাকারা হবে, মখলুকের এনকার করতে হবে, আসবাবের এনকার করতে হবে,
আল্লাহ জাল্লা শানুহুর সেই বড়াইর কথা বলেন যে খালিকের কথা আমাদের মজলিশ থেকে খালি হবে না। বলছেন যে দোস্ত আজীব কথা বলেন, বলেন যে ভাই দোস্ত আমরা যে বাতিল যে আছে, বলেন যে বাতিল আমাদের হেফাজত থেকে আমাদের আমলের উপরে বাতিলের দিন কোন সময় ব্যতীত হয় না, পেরেশান হয় না। কিন্তু বলেন যে বাতিলের দিন কখন পেরেশান হয়, যখন এইরকম ভাবে আল্লাহর কুদরতার বড়াইর কথা বয়ান করে, কলমার মরহুমের কথা বয়ান হইতে থাকে, তখন বলে যে বাতিলের দিল বলে যে পেরেশান হয়ে যায়। এই জন্য বাতিল এটাই চায় যে এমন একটা রাস্তা বাহির করো যেটার দ্বারা ওরা ওর মধ্যে লাগিয়ে থাকে, ওই ইবাদতের মধ্যে বা ওই আমলের মধ্যে লাগিয়ে থাকে, আর আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ারুহুর বড়াই আর কুদরত বয়ান করা, কলমার মরহুম বয়ান করা, সেটার থেকে সে বিরত থাকে। বলে যে এইভাবেই হয়ে গেলে তারা ইতমিনান থাকে, আর যখন নাকি আল্লাহর কুদরত আর বড়াইর কথা বয়ান হইতে থাকে তখন তাদের দিল পেরেশান হইতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনও ফরমাইছেন এই কথা কোরআনের মধ্যে, বলে যে এদের চেহারা পরিবর্তন হয়ে যায় আর এরা পেরেশান হয়ে যায়। তো বলে যে ভাই দোস্ত এই জন্য আল্লাহ পাকে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইমতিহান নিলেন, এত বড় ইমতিহান, শুধু আসবাব থেকে উনি যে উপরে আসবাবের দিয়াই আসবাবেরই ইমতিহান নিছেন যে তা না, বলকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতৃ মহব্বত সেটারও উনি পরীক্ষা নিছেন আল্লাহ পাকে। আর তাকে বলেন যে ভাই দোস্ত বাচ্চার গলার মধ্যে ছুরি চালানোর পর্যন্ত বলেন যে অবস্থা হয়ে গেছে, কিন্তু বলেন যে ভাই দোস্ত এই পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। বলেন যে দোস্ত আর বুজুর্গ ইব্রাহিম আলাইহিস সালাম জাহিরি সমস্ত নকশাকে উনি এনকার করছেন, তো বলেন যে এগুলো ওনার সামনে আইছে কোন আসবাবের উনি আর উনি রাখেন নাই, বলেন যে মান মারও এনকার করছেন, মার থেকে হওয়া হাজত পুরা হওয়া এটারও উনি অস্বীকার করলেন, বাঘের অস্বীকার করলেন, নমরুদের সেই হুকুমতেরও উনি অস্বীকার করলেন। বলেন যে ভাই দোস্ত যখন এই সমস্ত আসবাবের অস্বীকার করলেন তো বলেন যে এর এখন এই আসবাব ওনার মোকাবিলায় এসে গেল। বলেন যে দোস্ত আর বুজুর্গ বলেন যে কিরকম হইল, নমরুদ বড় নারাজ হয়ে গেল ওনার উপরে আসতেছে, যে এখন যখন উনি এগুলো সবই অস্বীকার করে এগুলো মানে না তাহলে ওনার রেশন বন্ধ করো। বলে যে রেশন বন্ধ করার ওনার মৌকা মানে সব আসিয়া গেল, যে যখন খালে ওনার খানা বন্ধ হয়ে যাবে তো বলে যে ও পেরেশান হয়ে যাইব, পেরেশান হয়ে ফিরবে। কিন্তু বলে যে ভাই আর বুজুর্গ আর দোস্ত একজনে আসবাব অস্বীকার করতেছে আর খালিককে সে স্বীকার করতেছে, খালিককে সে মানছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই খালিক তার খানার ব্যবস্থা করবে না, এটা কোনদিন হইতে পারে? বলে যে এটা কখনো হইতে পারে না। বলে যে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ারুহু তিনি এরকম যান যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মারেও খাওয়ার পালেন, বলেন যে ওনার বাপরেও পালেন, আরে নমরুদরেও তো পালেন, যেই নমরুদ বলে যে এই নমরুদরেও আল্লাহ পালেন, সমুদ্রের মাছরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানুহু পালতেছেন। আর বলেন যে ভাই বুজুর্গ দোস্ত একবারে নিকৃষ্ট মখলুক বলেন যে সেটা পায়খানার কিরা সেটারে তো আল্লাহ পালতেছেন, খিনজির মানে শুয়োরে আল্লাহ জাল্লা শানুহু পালতেছেন। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইয়াকিন করলো আল্লাহর উপরে যে ভরসা করলো আল্লাহ জাল্লা শানুহু তাকে আর কি পালবেন না, তার হাজত আল্লাহ পাকে পুরা করবেন না। বলেন যে ভাই আর বুজুর্গ আর দোস্ত বলেন যে এটা কখনো হইতে পারে না যে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালু হাজত পুরা করবেন না, আল্লাহ কখনো। বলে যে এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে বহুত বড় ইমতিহান, বলে যে নমরুদের আজীব করতি, বলে যে এরা কতগুলা বানাইছে হরকত করতে ওয়ালা আসবাব আর কতগুলা, বলে যে ওনারা এই নিয়ে হইলেন কিসের, বলে যে এই ভূত হইল, এই দেবতায় খানা দেয়, এই দেবতায় বলেন যে কি করে সুস্থতা দেয়, এই দেবতায় পানি বৃষ্টি দেয়, বলে যে এরকম ভাবে এরা স্পন্দন করে দিছে সবের উপরে। বলে যে ভাই আর বুজুর্গ আর দোস্ত এইগুলা এরা তকসিম করছে বন্টন করছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মোকাবিলায় এইগুলা সব আইছে। কিন্তু বলেন যে ভাই আর বুজুর্গ আর দোস্ত বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এইগুলা সবরে অস্বীকার করছে। বলেন যে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফরমাইছেন, বলেন যে যেরকম বেজান আসবাব বেহর হর লড়াচড়া করতে পারে না এরকম আসবাব, আর যে আসবাব চলাফেরা করতে পারে সবগুলোর যত সময় পর্যন্ত সে অস্বীকার না করবে আর তার প্রভাব তার আসর তার দিল থেকে বাহির না হবে তত সময় পর্যন্ত সে তৌহিদ ওয়ালা হইতে পারবে না। বলেন যে তার মধ্যে বলেন যে তৌহিদ পয়দা হবে না, তৌহিদ যদি আনতে হয় তো বলেন যে আমার মধ্যে তৌহিদ ওই সময় পয়দা হবে যখন চলনেওয়ালা আসবাব
আর যে আসবাব চলে না, চলাফেরা করতে পারে না, সবগুলোকে আমাদের অস্বীকার করতে হবে। তো বলেন যে ইব্রাহিম আলী ইসলাম সব অস্বীকার করছেন, অস্বীকার করে দেখাই দিয়েছেন এটা, যে দেখো এই আসবাবের দ্বারা কিছুই হয় না। বলেন যে হযরত ইব্রাহিম আলী ইসলাম সব দেবতাকে ভাঙ্গিয়া বড়টারে রেখে দিলেন। বলেন যে এই কথা প্রমাণ দেখাইলেন যে দেখো যে নিজেই বাঁচাইতে পারে না, তার পড়োশীরে বাঁচাইতে পারে না, সে অন্যের হাজত কি করে পোড়া করবে। তো বলেন যে ভাই আর বুজুর্গ আর দুস্ত, এই জন্য যখনই আপনি আসবাবের অস্বীকার করবেন আর আসবাবের মুখাম, তখনই আসবাব আপনার মোকাবিলায় আসবে। তো বলেন যে আসবাব যখন মোকাবিলায় আসে তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন দেখেন যে বন্দা কোন দিকে যায়। বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দিক দিয়ে খানা বন্ধ হয়ে গেছে, তো বলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাল্লা শানহু বলেন যে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যবস্থা করছেন খানা। বলে কি? বলে যে উনি এরকম ভাবে এক টুকরি বালু নিয়ে গেছিলেন, এই বালুরে আল্লাহ পাকে আটায় পরিবর্তন করে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের খানার ব্যবস্থা আল্লাহ পাকে করছেন। তো বলে যে ভাই আর বুজুর্গ দুস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম এটাতে ঘাবরান নাই যে কমরুদে আমার খানা বন্ধ করে দিছে রেশন, ঘাবরান নেই, উনি আল্লাহর উপরেই ওনার তাওয়াক্কুল ছিল। কিন্তু বলছেন যে আজিব কথা, বলে যে ভাই তাওয়াক্কুল যে এটা একটা বড় আল্লাহ এবং বন্দা খালিক আর তার বন্দার মধ্যখান ওইটা একটা রাজ চুপানোর জিনিস। বলে যে যত সময় এটা এইভাবেই থাকবে, বলে যে তত সময় পর্যন্ত তো তার ব্যবস্থা আল্লাহ থেকে হইতে থাকবে। কিন্তু বলে যে যদি সেটা সে প্রকাশ করে দেয়, কেউ তার হাজত আর প্রয়োজন মখলুকের সামনে প্রকাশ করে, এটা আল্লাহর আর তার মধ্যে রাজ রইল না। তো বলেন যে ভাই আর বুজুর্গ দুস্থ, বলেন যে কি হয়? বলেন যে আস্তে করিয়া বলে যে তার আল্লাহর পক্ষ থেকে যে তার আশা ছিল সেটা বন্ধ হয়ে যায়। আর এই জন্য আল্লাহ বলেন যে এই কথাটাই আসছে, যখন বন্দায় তার প্রয়োজন মানুষের সামনে প্রকাশ করতে থাকে, বলে যে তখন আল্লাহ পাকে তার উপরে বলে যে ফকরের দরজা খুলিয়ে দেন। তো বলে যে আর তার তাওয়াক্কুল আর রইল না। তো বলে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে এই ইমতিহান পাস হয়ে গেলেন, মূর্তি সব ভাঙলেন, তখন এর চেয়ে বড়টা আসছে। বড়টা কি আসছে? বলে যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম অস্বীকার করতেছেন যে কোন মখলুক কিছু করতে পারবে না, কোন মখলুকের আমার প্রয়োজন নাই, তো আল্লাহ দেখতেছেন কি হয়েছে এখন। বলে যে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বিশাল আগুন লাগানো হলো। বলে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বিশাল আগুন জ্বালাইয়া সেই আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফলাইবার জন্য তারা তৈয়ারি নিচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফলাবে। তো বলেন যে ভাই আর বুজুর্গ আর দুস্থ, আল্লাহ পাকের পক্ষ থেকে এখন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আরেক পরীক্ষা আছে, যে এখন এই হালতের মধ্যে আগুন দেখিয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কি আল্লাহর কাছ থেকেই সাহায্য চান না কোনো মাধ্যমের দিকে যান? বলেন যে এই আগুনে যখন উনি যাবেন পড়বেন নিক্ষিপ্ত হবেন, তো বলেন যে এখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম হাজির। বলেন যে ভাই দুস্থ, জিব্রাইল আলাইহিস সালাম উনি তো জিব্রাইল আমিন, যিনি আল্লাহর পয়গাম নিয়া নবীদের কাছে আসেন, ওনার এইখানে হাজির হয়ে গেছেন। তো বলেন যে ভাই দোস্ত, এই অবস্থার মধ্যে আল্লাহ দেখতেছেন যে উনি কি জিব্রাইল আলাইহিস সালামের দিকে ফিরতেছেন না সরাসরি আল্লাহর কাছেই চাইতেছেন। বলেন এটা বিশাল বড় ইমতিহান হয়ে গেল। বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে আসবাব অস্বীকার করছেন সব আসবাব, এখন ওইটা দেখতেছেন। তো বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামের কাছে কোনো সাহায্য চাইলেন না, বলেন যে সেই দিক থেকে উনি চেহারা ফিরাইলেন, সরাসরি আল্লাহ পাকের দিকে উনি কি হয়ে গেলেন, ফিরিয়ে গেলেন। তো বলেন যে যখন সরাসরি উনি আল্লাহ জাল্লা শানহুর দিকে ফিরলেন, তো আল্লাহ জাল্লা শানহুর সরাসরি হুকুম আগুনের উপরে আসিয়া গেল। তো বলেন যে আগুনের উপরে আসিয়া গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হেফাজত হয়ে গেলেন। তো বলেন যে ভাই বুজুর্গ দোস্ত, আমাদের কি করতে হবে? বলেন যে এই যে কলমার মুজাক্কারা, বলেন যে দোস্ত এই কলমার মরহুমের মুজাক্কারা আমাদের সেটারে উমিয়ত দিতে হবে, আমভাবে সব জায়গায় সবসময় আমাদের সেটা করতে হবে। যত আমরা এটা করব আর মখলুককে আমরা অস্বীকার করতে থাকবো, তত বেশি আমাদের মধ্যে এই কলমা লা ইলাহা ইল্লাল্লাহ সেটা আসতে থাকবে। এই জন্য বলেন যে ভাই, বিশেষ করে আপনাদেরকে বলছি যে আমাদের কোন মজলিস যাতে এই কলমার মরহুমের মুজাক্কারা থেকে খালি না হয়। যখনই যে কোনো জায়গায় হবে, বলেন যে ভাই দুস্থ সেটা কি হবে? বলেন যে আমাদের সেই কলমার মফুমের মুজাক্কারা হবে। বলছে যে দুস্থ এলিম তো হইল, এলিমের দ্বারা উদ্দেশ্য কি? বলেন যে হইল আমল। আর বলেন যে ভাই দুস্থ সেই আমল করলো, আমল থেকে ফারিগ হয়ে গেল, কিন্তু এই কলমার মফুমের মুজাক্কারা বলেন যে সেটার থেকে কোনো সময় ছুটি নাই, ফারিগ হবে না। বলেন যে কোনো সময় সেটার থেকে খালি থাকতে পারবে না। এই জন্য বলেন যে ভাই দুস্থ
এই কলমার যে মহুমটা আছে এটা আমরা সব জায়গায় সবসময় সর্ব অবস্থায় আমাদের এই কলমার মহুমের মুজাকারাটা আমাদের করতে হবে, এটার থেকে আমাদের কোনো সময় ছুটি হবে না। কিন্তু বলে যে ভাই দুস্থ আমল করে তো আমল থেকে মানুষ হারি হয়ে যায়, কিন্তু এই যে একটা দাওয়াতের আমল আর এই কলমার যে মহুমের মুজাকারা বলে যে দুস্ত এটার থেকে কোনো সময় আমাদের ফারিক হওয়া যাবে না। বলে যে কারণটা কি? বলে যে ভাই দুস্ত এইটার থেকে যদি আমরা ফারিক হয়ে যাই আর আমরা কলমার মহুমের এই মুজাকারা আমাদের মধ্যে নাই, এটার আলোচনা আমাদের মধ্যে নাই, এটার হালকা আমাদের মধ্যে নাই, তাহলে কি হবে? বলে যে দিন হঠাৎ করে চলিয়া যাবে। বলছে যে ভাই দুস্ত এই জন্য বলে যে এটারে বলা হয় ইমানের হরকত। এই জন্য হযরত জি মাওলানা মুহাম্মদ ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে এই মেহনতটা যে দাওয়াতওয়ালা মেহনত এটার যদি আমি কোন নাম রাখতাম তাহলে এটারে তহরিকে ইমান নাম রাখতাম। এই জন্য তাহরিকে ইমান ইমানই হরকত এইটার আমি নাম দিতাম। তো এই জন্য বলে যে ভাই দোস্ত আমাদের সবসময় সব জায়গার মধ্যে আমাদের এই ইমানের মুজাকারা হইতে হবে, আল্লাহর কুদরত বরাইর মুজাকারা হবে। আর না হইলে বলছেন যে দিনটা কিরকম চলিয়া যায়, বলে যে ফরনের কাপড় যে এরকম খুলতে খুলতে যে এই সময় লাগে হঠাৎ করে শেষ হয়ে যায়। বলে যে দোস্ত ঠিক এমনি ভাবে মানুষের ইমানও হঠাৎ করে চলিয়া যায়, যখন কাবিল হবে যাবে। এই জন্য আমরা কখনো এই ইমানের মুজাকারার থেকে আমরা ফারিক হইতে পারবো না, সবসময় এই ইমানের মুজাকারা করতে হবে। জিতনি বেদিনী হে وہ یا اللہ کے غیر سے محبت ہے یا اللہ کے غیر کا رعب ہے، اس کے علاوہ اور کوئی تیسری وجہ بے دینی کی نہیں ہے۔ مسلمان غیروں کے معاشرے پر، غیروں کی تجارتوں پر، غیروں کے طریقوں پر جب چلتا ہے، جب یا غیروں سے محبت ہو یا غیروں کا رعب ہو۔ یہ کہنا کہ نہیں ہمارے دل میں اللہ اللہ کے رسول کی محبت ہے، میرے دوستو عزیزو بزرگو، دل میں اللہ اللہ کے رسول کی محبت جو ایمان کا خلاصہ ہے، جو ایمان کا تقاضا ہے، یہ محبت جسم پر، ضروریات میں، شادیوں میں اور تجارتوں میں اور انسانی زندگیوں کے تمام شعبوں میں یہ محبت اطاعت کی صورت میں ظاہر ہوئے بغیر نہیں رہ سکتی۔ جس طرح نفاق ظاہر ہوئے بغیر نہیں رہ سکتا، اس طرح ایمان وہ اتباع سنت کی شکل میں ظاہر ہوئے بغیر نہیں رہ سکتا۔ یہ کہنا کہ ہاں ایمان دل میں ہے، ایمان ایمان کے دل میں ہونے کی اور ایمان کے وجود کا تقاضا یہ ہے کہ اس کا ظاہر اتباع سنت پر ہو۔ اس لیے ایمان اپنی علامتوں کے ساتھ ہے، ایمان اپنی علامتوں کے ساتھ ہے۔ صحابی نے سوال کیا حضور اکرم صلی اللہ علیہ وسلم سے کہ یا رسول اللہ ایمان کسے کہتے ہیں؟ فرمایا اذا سرت کا حسنت کا وساعت کا سیعت کا فانت مومن، کہ جب تجھے نیکی خوش کرے اور گناہ غمگین کرے جان لے کہ تو مومن ہے۔ اس کیفیت کو اگر غور کیا جائے تو حالت اس وقت یہ ہے کہ گناہ کر کے خوشی ہوتی ہے اور نیکی کر کے کوئی خوشی نہیں ہوتی، بلکہ گناہ میں کامیابی پر خوشی ہوتی ہے اور نیکی کے فوت ہو جانے اور چھوٹ جانے پر کوئی غم نہیں ہوتا۔ جب تک ایمان کو ایمان کی علامتوں میں نہیں غور کیا جائے گا اس وقت تک ایمان کی حقیقت کو پہنچ نہیں سکتے، ایمان کی حقیقت کو پہنچ نہیں سکتے جب تک صفات ایمانیہ پیدا نہ ہوں۔ اس لیے کہ میں نے عرض کیا کہ ایمان ان صفات کے ساتھ ہے جو اللہ کے احکام ہیں، ان احکام کا محمد صلی اللہ علیہ وسلم کے طریقے پر پورا ہونا یہ ایمان کے وجود کی علامت ہے، یہ ایمان کے وجود کی علامت ہے کہ اللہ رب العزت کے احکام محمد صلی اللہ علیہ وسلم کے طریقے پر پورے ہو رہے ہوں، یہ ایمان کی حقیقت ہے، یہ ایمان کی حقیقت ہے۔ غور کریں
ایک جماعت سات آدمی پر مشتمل آپ کی خدمت حاضر ہوئی. آپ ان کے ظاہر کو دیکھ کر ہی سوال فرمایا کہ تم کیا ہو. یعنی فرمایا کون ہو, فرمایا تم کیا ہو. اس زمانے میں کیونکہ صرف دنیا ہی مقصد زندگی بنا ہوا ہے, اس لیے جس سے پوچھو گے کیا ہو, تاجر کہے گا میں تاجر ہوں, کاشتکار کہے گا میں زمیندار ہوں, حاکم کہے گا میں حاکم ہوں. لیکن وہاں ایمان اور اطاعت وہ اس درجے پر پہنچا ہوا تھا کہ پوچھا گیا کہ کون ہو, تم کیا ہو, تو فوراً جواب ملا کہ ہم سب ایمان والے ہیں. آپ نے فرمایا ہر قول کی کوئی حقیقت ہوتی ہے, تمہارے قول کی کیا حقیقت ہے. اس جماعت نے جواب میں صرف کلمے کے مفہوم کو نہیں بیان کر دیا, بلکہ اس جماعت نے جواب میں وہ تمام ایمانی خصلتیں بیان کی جو ایمان کے وجود کے ساتھ لازم ہیں. عرض کیا پانچ پر ہمارا یقین ہے, پانچ پر ہمارا عمل ہے, اور پانچ ہمارے اندر زمانے جاہلیت سے. فرمایا آپ نے وہ پانچ کیا ہے جس پر تمہارا یقین ہے. عرض کیا ہم ایمان لائے اللہ پر, اس کے فرشتوں پر, اس کی کتابوں پر, اس کے رسولوں پر, اور آخرت کے دن پر, اور تقدیر پر ہمارا ایمان ہے. آپ نے فرمایا وہ پانچ کیا ہیں جن پر تم عمل کرتے ہو. عرض کیا کہ شہادتیں کی گواہی دیتے ہیں, نماز قائم کرتے ہیں, رمضان کے روزے رکھتے ہیں, بیت اللہ کا حج کرتے ہیں, اور زکوٰۃ ادا کرتے ہیں. فرمایا وہ پانچ کیا ہیں تمہارے اندر زمانے جاہلیت سے ہیں. عرض کیا کہ ہمارے اندر صبر ہے, ہمارے اندر شکر ہے, اور ایک صفت ہمارے اندر یہ ہے کہ ہم جس بات کو طے کر لیتے ہیں اس سے پیچھے نہیں ہٹتے. ہم میدانوں میں جمنے والے ہیں, میدان چھوڑ کر بھاگنے والے نہیں ہیں. اور ایک صفت یہ ہے ہمارے اندر کہ اگر ہمارے دشمن پر کوئی مصیبت آتی ہے تو ہم اس سے خوش نہیں ہوتے. اور ایک صفت یہ ہے زمانے جاہلیت سے کہ اللہ تعالی کے ہر فیصلے سے راضی رہتے ہیں. یہ 15 خصلتیں صحابہ کی جماعت نے آپ کے سامنے عرض کی. آپ نے سن کر فرمایا فقہا ادبا کادو ان یکونو انبیاء بخصال ما اشرفہا. فرمایا کہ یہ دین کی پوری سمجھ رکھنے والے ہیں, اور یہ با ادب اور تربیت یافتہ ہیں. اور یہ فرمایا کہ قریب تھے کہ سب کے سب نبی ہو جاتے. کادو ان یکونو انبیاء, قریب تھے کہ سب نبی ہو جاتے. حالانکہ آپ کے بعد, آپ صلی اللہ علیہ وسلم کے بعد آپ خاتم الانبیاء ہیں, آپ کے بعد کوئی نبی آنے والا نہیں ہے. لا نبی بعدی ولا امت بعدکم, نہ میرے بعد کوئی نبی ہے نہ تمہارے بعد کوئی امت ہے. لیکن آپ نے ان کی 15 خصلتیں سن کر فرمایا کہ قریب تھے کہ سب کے سب نبی ہو جاتے. میرے دوستو, عزیز بزرگو, میں یہ عرض کرنا چاہتا تھا کہ ایمان اپنی علامتوں کے ساتھ ہے, ایمان اپنی علامتوں کے ساتھ ہے. اس لیے ایمان صرف
زبان کے الفاظ اور صرف یہ کہنا کہ ایمان دل میں ہے، نہیں، بلکہ اسلام ایمان کا مظہر ہے، اسلام ایمان کا مظہر ہے، اسلام ایمان کا مظہر ہے کہ ایمان ظاہر ہوگا اطاعت کی شکل میں، اسلام ظاہر ہوگا ایمان ظاہر ہوگا اطاعت کی شکل میں، اس سارے یقین سے اللہ تعالی کی اطاعت پر آنا یہ اصل ہے۔ اس لیے کہ حدیث نے فرمایا کہ مومن اللہ کی اطاعت میں نکیل پڑے ہوئے اونٹ کی طرح ہے، جہاں چلاؤ گے وہاں چلے گا، جہاں بٹھاؤ گے بیٹھ جائے گا۔ اس لیے میرے دوستو عزیزو، ایمان کے ذریعے زندگی کے ہر شعبے کا حکم محمد صلی اللہ علیہ وسلم کے طریقے پر پورا ہو، یہ ایمان کا تقاضا ہے۔ اس کے ایمان کو دیکھا جائے گا اس کے ناپ تول میں، اس کے ایمان کو دیکھا جائے گا اس کی تجارت میں اور اس کی عدالت میں، یہ دیکھا جائے گا کہ ناپ تول میں حکم پورا ہو رہا ہے یا نہیں۔ کیونکہ جو ایمان والا ہے وہ ہمارا ہے، جو ایمان والا ہے وہ ہمارا ہے، اور فرما دیا من غشنا فلیس منا، جو ایمان والا ہے وہ ہماری جماعت کا آدمی ہے، من غشنا فلیس منا، کہ جو تجارت میں مال میں دھوکا دے وہ ہم میں سے نہیں ہے۔ حضور اکرم صلی اللہ علیہ وسلم نے بازار میں پھر کر دیکھا کہ ایمان یہاں ہے یا نہیں ہے، ایمان یہاں ہے یا نہیں ہے، تجارت کے منڈیوں میں ایمان ہے یا نہیں ہے۔ کسی نے نیچے گیلا گیہوں چھپا کر اوپر سے سوکھا گیہوں دکھانے کے لیے رکھا ہوا تھا، آپ نے ہاتھ داخل کیا، دیکھ کے فرمایا من غشنا فلیس منا، معاملات اور معاملات میں امانت داری یہ ایک ایسا ذریعہ ہے اسلام میں داخلے کا کہ اسلامی تجارت کا کسی مذہب میں کوئی بدل نہیں ہے۔ اب باطل اس پر آ گیا ہے کہ سود کی لعنت اور اس کے مضرات اور اس کے نقصانات، کیوں؟ اس لیے کہ جن شکلوں پر فقر کی وعیدیں ہیں، جن شکلوں پر فقر کی وعیدیں ہیں، ان شکلوں سے فقر کا ظاہر ہونا یقینی ہے۔ میں اس لیے عرض کر رہا ہوں کہ ایمان باعتبار عبادات کے، باعتبار معاملات کے، باعتبار اخلاق اور معاشرے کے، جتنے اللہ کے احکام ہیں، وہ چاہے تجارت سے متعلق ہوں یا زراعت سے، حکومت سے متعلق ہوں یا بیاہ و شادی اور معاشرے سے، ایمان کے احکام وہ زندگی کے تمام شعبوں کے اندر پرے ہوئے ہیں۔ ہر شعبے میں حکم کا پورا ہونا محمد صلی اللہ علیہ وسلم کے طریقے پر، یہ ایمان کی حقیقت اور اس کا تقاضا ہے۔ تو عرض کیا میں نے کہ سب سے پہلے معاملات کو حکم پر لانا ہوگا، سب سے پہلے معاملات کو حکم پر لانا ہوگا، اس لیے کہ اگر معاملات میں حکم پورا نہیں کرتا تو یہ عبادت کا جسم، یہ عبادت کی مشین، اس کی تخلیق کی بنیاد عبادت ہے، اس کی تخلیق کی بنیاد عبادت ہے، وما خلقت الجن والانس الا ليعبدون، اس جسم کے تخلیق کی بنیاد عبادت ہے، یہ حرام غذا سے عبادت کا حق ادا کرنا تو دور کی بات ہے، عبادت کی شکل کو بھی قائم نہیں کر سکتا۔ عبادت کی حقیقت کا حاصل کرنا دور کی بات ہے، یا عبادت کی شکل کو بھی قائم نہیں کر سکتا۔
इसलिए जिस तरह वजू के लिए जो है नमाज के लिए वजू और तहारत जरूरी है, इस तरह याद रखो कि तमाम इबादात को अल्लाह ताला से इस्तियानत के काबिल बनाना और तमाम इबादात को अल्लाह के यहां कबूल होने के काबिल बनाना, इसके लिए सबसे पहले मामलात को हुक्म पर लाना होगा। इसलिए कि इंसान अमल की मशीन है, इसको हलाल ईंधन चाहिए, इसको हलाल ईंधन चाहिए, इसको हलाल गिजा चाहिए। समझते थे लोग लुकमा छोटा समझकर खा जाते हैं कि हराम का एक ही लुकमा खाया है, हालांकि समझते थे लुकमा समंदर है, ख्यालात इसके मोती हैं। जैसी गिजा होगी वैसे ख्यालात होंगे, जैसी गिजा होगी वैसे आमाल होंगे। मुनकरात के जाहिर होने का और मुनकरात से न बचने का बड़ा बुनियादी सबब वो ये कमाईयों के गलत नक्शे हैं। इसलिए मोमिन को सबसे पहले हलाल रिस्क चाहिए, अपनी इबादात को अदा करने के लिए इस तरह एक बेवजू बेगुसल को पानी चाहिए या वजू चाहिए नमाज अदा करने के लिए। इसलिए मेरे दोस्तों अजीजों, जितने अग्यार हैं इनको इस्लाम नमाज से, रोजे से और हज और ज़कात से इनको इस्लाम पेश नहीं किया जा सकता, इनको इस्लाम पेश नहीं किया जा सकता, क्योंकि फराइज इस्लाम की बुनियादें हैं, फराइज इस्लाम की बुनियादें हैं। बुनियाद इस्लाम अला खमसिन का मतलब यह है कि इस्लाम की बुनियाद पांच चीजें हैं, फिर इस्लाम की इमारत क्या है, बुनियाद होती है, बुनियाद इमारत होती है। इस्लाम की बुनियाद पांच चीजें हैं, मामलात, अखलाक और माशरा। ये है जो गैरों को इस्लाम का तारुफ कराए और गैरों को इस्लाम की तरफ खींचे, ये मुसलमान की तीन लाइन के अहकाम हैं, मामलात, अखलाक और माशरा। अजीब वाकया बयान किया है, अजीब वाकया बयान किया है कि जब मुसलमान अपनी अदालत में अपनी कौम, अपना कबीला, अपना रंग, अपनी जुबान और अपना आदमी होने की बुनियाद पर कोई फैसला करेगा तो गैर इस्लाम को नहीं समझ सकेंगे। इसलिए बात याद रखना कि इन तमाम नस्बतों से मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की दावत और आपकी उम्मत इन तमाम नस्बतों से बिल्कुल पाक है। रंग की नस्बत, जुबान की नस्बत, कौमियत की नस्बत, इलाकाइयत की नस्बत, इन सारी नस्बतों को आपने कुचलकर फरमा दिया, कुचलकर फरमा दिया कि ये सारी नस्बतें ये जमाने जाहिलियत की नस्बतें हैं, इस्लाम में इसकी कोई गुंजाइश नहीं है। इसलिए कि दावत से उम्मत बनानी है, कौम नहीं बनानी है, दावत से उम्मत बनानी है, न दावत से कोई सूबा बनाना है, न दावत से कोई मुल्क बनाना है, न दावत से कोई कौम और कोई जमात बनानी है, बल्कि दावत से उम्मत बनानी है। उम्मत जब बनती है, जब मामला किसी के साथ हक के एतबार से किया जाए, ना कि कौमियत और जुबान और रंग और कराबत के एतबार से। अजीब वाकया लिखा है, अली रजी अल्लाह तआला बाजार की तरफ निकले, देखा कि एक यहूदी बाजार में जीरा बेच रहा है,
رضی نے فرمایا پہچان کر یہ زرہ میری ہے. یہودی نے کہا نہیں زرہ میری ہے. ظاہر بات ہے علی رضی اللہ تعالی عنہ ناممکن ہے ناممکن ہے کہ وہ غلط کہہ رہے ہوں, لیکن زرہ یہودی کے ہاتھ میں تھی. یہودی نے کہا زرہ میری ہے, اس نے فرمایا میری ہے. جھگڑا ہوا, فرمایا کہ جھگڑا عدالت میں جائے گا. مسلمانوں کی عدالتیں ایسی ہوتی تھی کہ غیر ان کی عدالتوں سے اسلام کو سمجھتے تھے, اور اسلام کو سمجھتے ہی نہیں تھے بلکہ اسلام کو قبول کرتے تھے کہ یہ عدالت ایسی جگہ ہے یہاں جس کے خلاف جس کے موافق فیصلہ کروا لو. نہیں, بلکہ عدالت وہ اسلام میں انصاف کی تعلیم دینے کے لیے ہے. اسلام میں انصاف کی تعلیم دینے کے لیے عدالت ہے. چنانچہ علی رضی اللہ تعالی عنہ اپنے مد مقابل کے ساتھ عدالت میں پہنچے. قاضی شریح حید علی کو دیکھ کر فوراً اپنے جج کی کرسی سے نیچے بیٹھ گئے, حید علی کو اوپر بٹھایا اور خود نیچے بیٹھے یہودی کے برابر میں, اور نیچے بیٹھ کر عرض کیا امیر المومنین کیا حکم ہے. یہودی سوچتا تھا کہ تجھے کیا ملے گا یہاں سے, قاضی ان کے بنائے ہوئے اور قاضی نیچے بیٹھا ہوا ہے اور میرا مد مقابل وہ کرسی پر بیٹھا ہوا ہے عدالت کی جہاں بیٹھ کے سارے فیصلے ہوتے ہیں. جج نے پوچھا امیر المومنین کیا حکم ہے, فرمایا زرہ میری ہے. وہ جانتا ہے قاضی کہ یہ نہیں ہو سکتا کہ امیر المومنین جھوٹا دعویٰ کریں. قاضی نے پوچھا امیر المومنین آپ کے پاس گواہ ہے, گواہی مانگی. فرمایا میرا غلام گواہی دے گا. فرمایا غلام کی گواہی کافی نہیں ہے. فرمایا میرا بیٹا گواہی دے گا جو جنت کے جوانوں کے سردار ہیں. قاضی نے کہا مومنین آپ کے بڑوں سے سنا ہے کہ بیٹی کی گواہی باپ کے حق میں معتبر نہیں ہے, اس لیے فیصلہ یہ ہے کہ زرہ آپ کو نہیں مل سکتی. گواہ چاہیے. فوراً اس فیصلے کے ہوتے ہی عطی رضی اللہ تعالی عنہ نے زرہ چھوڑ دی. کہا فرمایا ٹھیک ہے جو فیصلہ ہو. اس منظر کو دیکھ کر یہودی نے کہا اشہد ان لا الہ الا اللہ و اشہد ان محمد رسول اللہ, کہ میں صرف دیکھنا چاہتا تھا کہ یہاں فیصلے انبیاء کے طریقوں پر ہوتے ہیں یا یہاں فیصلے ہمارے طریقوں پر ہوتے ہیں. یہ کہہ کر اس نے زرہ علی کی طرف بڑھائی اور یہ امیر المومنین زرہ آپ کی ہے, آپ کے اونٹ سے گری تھی میں نے اٹھائی تھی, میں دیکھنا چاہتا تھا کہ یہاں فیصلے کس طرح ہوتے ہیں. علی رضی اللہ تعالیٰ عنہ نے اس کے کلمہ پڑھنے پر زرہ اس کو ہدیہ کی اور ایک گھوڑا اس کو سواری کے لیے دیا. یہ یہودی اسلام میں داخل ہو کر آخر وقت تک حضرت علی کے ساتھ رہا. میں نے واقعہ اس لیے عرض کیا ہے کہ ایمان صرف زبان کے الفاظ کا نام نہیں ہے بلکہ مسلمان کی سے متعلق جتنے شعبے ہیں
دین کے جتنے شعبے ہیں ان تمام شعبوں میں اسلام کے طریقے عملی طور پر نظر آئے, یہ ایمان کا تقاضا ہے. تو بولیں جی بھائی دوستو باطل جو آسے بولیں جی باطل ہمارے مدد کن بولیں جی ہوں تو باطل ہمارے بھیتر محبت اتبا باطل ہمارے مدد بھائی آسے বলেন যে ভয় অথবা মহব্বত থাকার কারণে বলেন যে বাতিল. কিন্তু বলেন যে ভাই দুস্থ ইমান যে বলেন যে ইমান সেটার মধ্যে বলেন যে কি হবে যখন আল্লাহর সাথে রসুলের সাথে আল্লাহর রসুলের সাথে যখন আমাদের মহব্বত হবে তো বলেন যে সেটা আমাদের মধ্যে ইমান বন্ধ. তো বলেন যে ইমানটা সেটা আর লুকানো থাকে না, বলেন যে ইমানটা প্রকাশ পাইতে থাকে, বলেন যে ইমান প্রকাশ পায়, বলেন যে ইমান জাহির হয়. বলেন যে এই যে এরকম একজন যদি মুনাফিক হয় বলে যে তার মুনাফিক অবশ্যই প্রকাশ হইতে থাকবে, এমনি ভাবে একজনের মধ্যে বাতিল আছে তো ভিতরে বাতিলটা সেটার বাইরে প্রকাশ হইতে থাকবে. এমনি ভাবে বলেন যে একজন ইমানওয়ালা বলেন যে তার মধ্যে যখন ইমান হবে তো বলেন যে তার ইমান প্রকাশ পাইতে থাকবে. এই জন্য বলছেন যে দুস্থ ইমানকে তার বলেন যে আলামতের সাথে আমার বুঝতে হবে, ইমান যে আছে বলেন যে সেটার আলামতের সাথে আমার বুঝতে হবে. ইমান কোন এটা লুকানো জিনিস না, বলেন যে ইমান সেটা প্রকাশ হইবার জায়গা হইল ইসলাম. তো বলেন যে এই জন্য হাদিসের মধ্যে আসছে হাদিসের বহু হইল যে নেক কামে যদি সরত কাহাসানা তো ভালো কাম করছি দিলের মধ্যে খুশি লাগে, আর খারাপ কামের দ্বারা দিলের মধ্যে যদি দেখা যায় যে কষ্ট লাগে আর দিলের মধ্যে ব্যথা লাগে তাইলে বোঝা গেল যে আপনি ইমানওয়ালা. তো বলেন যে দুস্থ এমনি ভাবে দেখতে হইব আমার, বলেন যে আমি যাচাই করব আমি কিরকম ইমানদার সেটা আমার যাচাই করার প্রয়োজন, যে আমার মধ্যে কতটুকু ইমান আছে, আমার ইমানটা কি এরকম ভাবে নেক কাম হইলে খুশি লাগে গুনাহ হইলে আমার এরকম ভাবে পেরেশানি লাগে না এর উল্টো হয়ে গেল, সেটা কি যে গুনাহ করলে বলেন যে সেই গানের মধ্যে মজা লাগে, বলে যে গুনাহ করলে এটারে সে কাম আমি মনে করে আর নেক কাম তো ছুটিয়া গেল এটার মধ্যে তার কোনো পেরেশানিই নাই, তাইলে বোঝা গেল যে ভাই দুস্ত এটা তো আমার মধ্যে ইমান যে আছে এটার কোনো আলামতই হইল না. তো এই জন্য বলেন যে ভাই দুস্ত ইমানের বড় আলামত হইল যে যখন একজনে কি করে নেক কাম করে তো বলেন যে তার মধ্যে বলেন যে খুশি লাগবে, গুনাহ করলে তার মধ্যে এইরকম ভাবে পেরেশানি লাগবে. তো এই জন্য বলছেন যে ভাই দুস্ত ইমানটাকে আমরা আমাদের ইমানটাকে আমলে মানে আলামতের সাথে আমরা বুঝতে হবে. ঠিক এমনি ভাবে বলেন যে ইমানটা যে আছে আমাদের মধ্যে ইমানের সাথে বলে যে ইমানের যত গুণ আছে বলে যে সব গুণগুলো ইমানই গুণ আমাদের মধ্যে আসতে হবে. শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলফাজ যে বললাম বলে যে আলফাজের মধ্যে না সীমাবদ্ধ, বলছে ইমানের তো আমার মধ্যে আলামত আসবে আর বলে যে ইমানে যত গুণ আছে বলে যে সব গুণ আমার মধ্যে আসতে হবে. এই জন্য বলছে যে দুস্ত বলে যে এক জামাত আসলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, বলে যে এই জামাত আসার পরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন বলেন যে ওনাদেরকে জিজ্ঞাসা করলেন যে আপনারা কে, বলেন যে আপনারা কই থেকে আইছেন কি জাত এটা জিজ্ঞাসা করেন নাই, আপনারা কে, বলেন যে এখন তো ভাই বুজুর্গ আর দুস্থ আমরা একজনে আরেকজনের সাথে যখন কথা বলি তখন অবস্থাটা কি হয়ে গেছে, বলে যে আপনি কে ভাই, বলে আমি তো ব্যবসায়ী, বলে আপনি কে, বলে আমি কৃষক আমি মজদুর, বলে যে এইরকম আমাদের কথাবার্তা, বলেন যে আমরা এখন এটা দিয়ে আসিয়ে গেছি, বলেন যে আমাদের আসল যে পরিচয় বলেন যে সেটা নাই, ওনারা এই কথা বলে নাই, ওনারা এর জবাবে বলছেন কি বলেন যে ওনারা বললো যে আমরা তো মুমিন ইমানদার, যখন আল্লাহ রসুলে জিজ্ঞাসা করছেন যে আপনারা কে তখন তারা বলছে যে আমরা ইমানদার. তো যে ইমানদার বলার পরে আল্লাহ রসুলে ফরমাইলেন যে আপনাদের এটার আলামত কি, আপনারা যে ইমানদার আপনাদের আলামত কি, তো ওনারা বলছে যে আমাদের মধ্যে 15টা জিনিস আছে, এইরকম ভাবে আমরা 5 জিনিসের উপরে ইমান আনছি আর 5টার উপরে আমরা এরকম ভাবে 5টা কাম আমরা করি, আর বলেন যে 5টা জিনিস আমাদের মধ্যে মুসলমান হওয়ার আগেই ছিল. বলে ইমান কিসের উপরে তোমরা আনছ, বলে আল্লাহর উপরে ইমান আনছি আর এরপরে আল্লাহর কিতাবের উপরে আর এমনিভাবে আল্লাহ রসুলের উপরে আর বলেন যে ফিরিস্তার উপরে আর আমাদের আখেরাতের উপরে আর কি তকদিরের উপরে আমরা ইমান আনছি, বলে যে এই 5 জিনিসের উপরে আমরা ইমান আনছি, বলে ঠিক. এরপরে বললেন যে
তোমরা যে আমল করো পাঁচটা কি বলে আমরা দুই কলমায় শাহাদতের সাক্ষী দেই, অর্থাৎ আল্লাহ পাক ছাড়া কোন মাবুদ নাই, এই কথার সাক্ষী, আর এই কথার সাক্ষী দেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রসুল, আপনি আল্লাহ রসুল, এই কথার সাক্ষী। মানে এক, দুই নম্বর আমরা নামাজ করি, রমজানের রোজা রাখি, আর হইল বলেন যে হজ করি আর মালের জাকাত আদায় করি। আচ্ছা তোমাদের জাহিরিয়তের জমানায় তোমরা কয়টা জিনিস, পাঁচটা জিনিস যে তোমাদের মধ্যে ছিল সেটা কি বলে, একটা হইল আমরা সবুর করি আর শুকর আদায় করি, আর আমরা যখন কোনো জিনিসের সিদ্ধান্ত নেই এটার মধ্যে আমরা অটল থাকি, জমিয়ে যাই, যাই হোক এটার ভিতর থেকে আমরা কখনো পিছিয়ে সরি না, আমরা মজবুতির সাথে সেটা যেটা আমরা সিদ্ধান্ত করি এটার মধ্যে থাকি। আর আমাদের চতুর্থ জিনিস হইল আমাদের দুশ্মনের উপরে যদি কোনো পেরেশানি মুসিবত আসে তা আমরা এটার উপরে খুশি হই না। আর কি বলেন যে দুষ্ট, আর হইল আমরা আল্লাহ পাকের সিদ্ধান্তের উপরে রাজি থাকি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আমলামতের কথা শুনলেন, শুনলে বললেন কাদা ইয়াকুন আম্বিয়া, আরে এরা তোরা তো নবী হওয়ারই কাছাকাছি বসে গেছিল, কিন্তু বলেন যে দোস্ত রাসূল পাক সাল্লামের পরে কোন নবী নাই, আল্লাহ রসুল ফরমাইছেন যে আমার পরে কোন নবী নাই আর তোমাদের পরে কিয়ামত পর্যন্ত আর নতুন কোন উম্মত আসবে না। তো বলছেন যে দোস্ত আর বুজুর্গ, বলছেন যে তোমাদের মধ্যে এই গুণ, বলছেন এইটুকুলো ইমানি গুণ, বলেন যে ইমানি গুণ এত যে তারা ওনারা নবী হওয়ার করিব ছিল, কাছাকাছি ছিল। তো বলেন যে দোস্ত ইমানে মনে জিনিস, বলেন যে ইমানটা বলেন যে তার আলামতের সাথে আসতে হবে আর তার গুণের সাথে আসতে হবে, বলে যে সেটা কি, বলে যে ইমানের সাথে আল্লাহ পাকের হুকুমকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সব জায়গার মধ্যে আমাদের পুরা করতে হবে। বলে যে আমাদের ব্যবসার মধ্যে, আমাদের ক্ষেত কামারের মধ্যে, আমাদের খানা পিনার মধ্যে, বলে যে আমাদের বিবাহ জাতি, আমাদের খুশি পেরেশানি সব জায়গার মধ্যে, বলে যে ভাই দুস্ত, বলে যে আমাদের কি করতে হবে, বলে যে ওইখানের মধ্যে আমাদের ইমান প্রকাশ পাইতে হবে, অর্থাৎ সেইখানে আমি আল্লাহর হুকুম মতো রসুল পাক সাল্লামের তরিকায় হুকুম পুরা করতে বলা সব জায়গার মধ্যে হইতে হবে, যদি হয় তখন যে হবে আমার ইমান। বলে যে দুস্থ, বলে যে ইমানের আলামত তিন জায়গার মধ্যে জাহির হবে, বলে যে এক তো হইল ভাই দুস্থ মহামেলাতের মধ্যে, আর বলছেন আখলাকের মধ্যে, আর মহাসেরা তেহেন সেহেনের মধ্যে, বলে যে এই তিন সুমার মধ্যে যাইয়া ইমান আমার প্রকাশ পাবে, ইমানের আলামত সেখানের মধ্যে আমার জাহির হবে। এমনিভাবে মুসলমানের আদালতের মধ্যে, মুসলমানের ফয়সলার মধ্যে, বলেন যে সেটা যাইয়ে প্রকাশ পাবে। বলেন যে দুস্থ এই জন্য বলেন যে সব জায়গার মধ্যে, সব সুবার মধ্যে আমাদের আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমকে আমাদের পুরা করতে হবে, পুরা করব যখন নবীর তরিকায় তখনই সেটা যাইয়া ইমান, ইমান তার সিফতের সাথে আসলো। তো বলেন যে এই জন্য এক নম্বর জিনিস হইল দুস্থ যে মুআমেলাতটা আমাদের, বলেন যে মুআমেলা তেমন জিনিস, বলেন যে সেই জ্ঞানের মধ্যে আমাদের দিন থাকতে হবে, বলেন যে সেই জ্ঞানের মধ্যে আমাদের ইমান জাহির হইতে হবে, বলেন যে যেই মুআমেলাতের মধ্যে যখন দিন প্রকাশ পাবে তো বলেন যে দুস্থ সেটার দ্বারা অন্যর মধ্যে যাইয়া ইসলামের প্রভাব পড়বে, মুআমেলাতের মধ্যে আর মহাশারাতের মধ্যে বলেন যাইয়া সেই জ্ঞানের মধ্যে পড়বে। তো বলেন যে ভাই দুস্থ এমনি ভাবে রসুল পাক সাল্লামের তরিকা আর আল্লাহর হুকুম পাতানো হুকুম, বলে যে এইগুলো আমাদের সব ব্যাপারে আমাদের কি করতে হবে, বলে যে মানতে হবে। এই জন্য বলেন যে কামাই যে আছে, বলে যে কামাইয়ের মধ্যে আমাদের মুআমেলাতের মধ্যে, বলে যে দুস্থ বলে যে কি হবে, বলে যে সেখানে আল্লাহ পাকের হুকুম আমাদের পুরা করতে হবে, সেটা কি বলে যে সেখানের মধ্যে কোনো ধরনের ধোঁকা চলবে না। বলে যে যদি ধোঁকাবাজি হয় লেনদেনের মধ্যে, ধোঁকাবাজি হয় তাইলে বলেন যে আর সেই ইমানওয়ালার মধ্যে থাকবে না। বলে যে যারা ইমানওয়ালা সব তো আমাদের, কিন্তু বলে যে যদি তার মুআমেলাত কষ্ট করে তাহলে সে বলে যে কোথায় গেল, বলে যে আর রইল না ইমান, আর তার মধ্যে বলে যে ইমানদারদের দলে রইল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন মান ঘাসসা ওয়া লাইসা মিন্না, বলে যে যে ধোঁকা দিল সে আমাদের মধ্যে না। বলে যে দুস্থ যদি ইসলামী মুআশারা মুআমেলা যেটা, বলে যে এটার বদল আর কোথাও হয় না, বলে যে বাতিল দেখছে তাদের, বলে যে সমস্ত তরিকা দেখে ফেলাইছে, বলেন যে নিকৃষ্ট আর সবচেয়ে খারাপ জিনিস সুদ, বলেন যে এই সুদের লাইনে তারা দেখছে, সব পরীক্ষা করে দেখছে, কারণ এই যে সুদ এমন একটা লাইন বলেন যে যেটার পিছনে আল্লাহর পক্ষ থেকে ওয়াদা আছে যে সুদের যেই মুআমেলা করব তার উপরে ফকর আসবে। তো বলেন যে এটা তারা তজরবা করে দেখছে, আমরার মুসলমানের যে মুআমেলা এটার বদল তরিকায় যে মুআমেলা হয় এটার বদল আর কোথাও নেই। তো বলছেন যে দুস্থ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারে গেছেন,
দেখেন একজন এইরকম ভাবে খেজুরের ঢের লাগিয়ে রাখছে, তো বলছেন যে ভাই এরকম ঢের একটা লাগাই রাখছে। তো যাই আল্লাহ রসুল সেই গানের মধ্যে হাত ঢুকাই দিলেন ভিতরে, ভিতরে ঢুকাই দেখলে যে উপর দিক দিয়ে শুকনা আর ভিতরের মধ্যে ভিজা, ওই উপর ভিজা গুলো উপরে শুকনা গুলো দিয়ে ঢাকিয়ে রাখছে। তো আল্লাহ রসুলে ফরমাইলেন মান ঘাসা ফালাই সামিন্না, বলেন যে ধোকাবাজি করলো, যে ধোকা দিল সে আমার উম্মতের মধ্যেই রইল না। তো বলছেন যে ভাই আর বুজুর্গ দুস্ত, এই জন্য হারাম যে একটা জিনিস, এখন মোয়ামেলা যদি আমাদের ঠিক না হয়, লুকমা হারাম হয়ে গেল, খানা হারাম হয়ে গেল, তো বলেন যে দুস্ত খানা যখন হারাম হয়ে যাবে আর এই হারাম খানা যখন যাবে, তখন বলেন যে ভাই দুস্ত আর এবাদত তার থাকলো না। বলেন যে দুস্ত, বলেন যে কি হয়, বলেন যে এবাদত আর তার হাকিকতের মধ্যে থাকে না। এমনকি বলেন যে যখন হারাম খায়, হারাম তার শরীরের মধ্যে যায়, তো বলেন যে ওটা দিয়া আল্লাহর হুকুম পুরা করা, এবাদত করা, বলে যে এবাদত ছুটিয়েই যায়। বলছে যে ভাই দোস্ত এই যে শরীরটা মানুষের, বলে যে এটা এবাদতের মেশিন, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু এটারে এবাদতের মেশিন বানাইছেন, আল্লাহ ফরমাইছেন যে এটারে এবাদতের জন্য বানাইছেন এই শরীর। বলে যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানে কি এই মানুষের শরীর বানানো হয়েছে কিসের জন্য, বলে যে এবাদতের জন্য, এবাদতের মেশিন। তো বলে যে যদি মেশিনটাই নষ্ট হয়ে যায়, বলে যে এটার মধ্যে হারাম লুকমা গেল তাইলে হইল না, বলে এটারে পাক করতে হবে। বলে যে একজন নমাজ পড়বে, তার জন্য উজু করতে হবে, পবিত্র হইতে হবে, এটার জন্য তার পানির দরকার, পানি নিবে, উজু করবে, পবিত্র হয়ে আল্লাহর ইবাদত করতে হবে। তো বলেন যে ঠিক এমনি ভাবে তার শরীরটারও হারাম থেকে পাক করতে হবে। হযরত জি রহমাতুল্লাহ আলাইহি ফরমাইছেন, মানুষ একটা লুক পাবনে করে একটা লুক পাই তো, কিন্তু বলেন যে দুস্থ এক লুক মাঝে ভিতরে গেল, এটা তার শরীরে নাপাক করে দিল। বলেন যে এখন এটার দ্বারা বলে যে ইবাদতের হাকিকত দূর হবে, এমনকি অনেক সময় এইরকম হবে যে তার এবাদতেই ছুটিয়ে যাবে আর এবাদতেই করতে পারবে না। বলে যে ভাই আর বুজুর্গ দুস্ত, এই জন্য ইসলামের যত শোভা আছে, যত শোভা, বলে যে এই শোভা গুলোর মধ্যে বলে যে ইমানকে প্রকাশ করতে হবে, ইমান জাহির হবে সেখানের মধ্যে। কারণ বলে যে ইমান জাহির হওয়ার জায়গাই হইল ইসলাম, আর ইসলামের মধ্যে এই তিনও শোভা হইল বড় বড় শোভা। বলে যে ভাই দুস্ত এমনি ভাবে মুসলমানের বলে যে আদালত হবে যে, বলে যে মুসলমানের আদালত, বলে যে এটা অজীব জিনিস, মুসলমানের আদালতটা এটা দেখিয়া অমুসলমানরা ইসলামকে বুঝে, বলে যে মুসলমানের আদালত এটা শুধু ইসলামই বুঝবে না, বলকে মুসলমান হওয়ার সববার মাধ্যম হয়ে যায়। বলে যে ভাই দোস্ত এই জন্য মুসলমানের যে ফয়সলা হবে এটা তার ভাষার ভিত্তির উপরে, ভাষার বুনিয়াদে, অথবা তার রঙের বুনিয়াদের উপরে, বা আপনা দেশি আপনা গোত্রের লোক সেই সেইটার উপরে মুসলমানের ফয়সলার আদালত হবে। বলে যে এটা কখনো হইতে পারে না। বলে যে ভাই এরকম এটা কোনো ফয়সলাই হইল না, আর এটা ইসলামী আদালতই হইল না, আর এটা সেই মুসলমানের ইমান জাহির হওয়ার জায়গাই হইল না, সেটা কি? বলে যে ভাই দুস্ত যে এইভাবে ফয়সলা করো, যে এইভাবে ফয়সলা করো, একজন বলে দিল বা একটা ফয়সলা করিয়ে দিল, এরকম হইল না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কি করছেন, বলেন যে উম্মতরে মানা শিখাইছেন আর সমস্ত এই বুনিয়াদকে উঠিয়ে ফেলাইছেন, যে দেখো এই উম্মত এটার মধ্যে কোন রঙের কোন দখল নেই, এটার মধ্যে এরকম ভাবে কোন ভাষা অথবা কোন দেশ কোন গোত্র বলেন সেটা নেই, বলকে এখানে এই সমস্ত মিলিয়া উম্মত, বলেন যে এই মেহনত হইল, বলেন যে কি, বলে যে সবকে মিলে এটা কোনো পার্টি বানানো না, কোন দল বানানো না, বলকে দোস্ত এটা উম্মত বানানো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব জিনিসগুলো এলাকায় জবানি আর রঙের এগুলার উঠাইয়া ফেলাই দিছেন, এই ইসলাম থেকে বিদায় দিছেন, দিয়া সমস্ত এইরকম জাতকে উনি একত্রিত করে উম্মত বানাইছেন। তো বলেন যে দোস্ত এই দাওয়া আপনার যে মেহনত চলছে, বলেন যে এই মেহনতের দ্বারা এই উদ্দেশ্য হইল যে সব রঙের সব মানুষকে এক উম্মত বানানো। বলে যে দোস্ত এই জন্য মুসলমানের আদালত যখন ইসলামী আদালত হয়, ইমানি বুনিয়াদের উপরে হয়, তো অন্যের জন্য দরজা খুলে। বলে যে আজীব কিসা কিতাবের মধ্যে আসছে, বলে যে আজীব ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একদিন বাজারে যাইতেছিলেন, বাজারে গেছেন, তো বলে যে ওনার বর্মটা পড়িয়া গেছে, হারাই গেছে। বলেন যে এরপরে বর্মটা হারাইছিল বাজারে যাইয়া ইহুদির কাছে পাইছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দুস্ত উনি কি করলেন, বলেন যে এটা তো আমার বর্ম, যুদ্ধের পোশাকটা বর্মটা আমার, বলে যে না আমার, দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়ে গেল। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে মিথ্যা কথা বলবেন এটা তো কখনো হইতেই পারে না, বলে যে এটা তো কোনো খেয়ালই করা যায় না যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
খুনি মিথ্যা কথা বলছেন, তো বলেন যে ভাই বুঝো তো দুষ্ট। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফরমাইলেন যে চলো এখন আমাদের আদালতে যাই, সেইখানের মধ্যে ফয়সলা হবে। ভাই দুষ্ট বলে ঠিক আছে চলো। বলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে লইয়া ওইখানে হাজির হয়েছে, দেখেন কিরকম ভাবে ইমান প্রকাশ পাইতেছে, ইসলাম সেইখানের মধ্যে কিরকম ভাবে দেখাই বলেন যে প্রকাশ পাইতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হই উনি কাজী নির্ধারণ করছেন, কাজীকে উনি নিয়োগ দিচ্ছেন। বলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু যখন যায় ওখানে পৌঁছছেন তো কাজী সুরাই ছিলেন রহমতুল্লাহ আলাই, উনি ওনার কুরসির থেকে উঠে গেলেন, ওনার চেয়ার থেকে উঠে যে ইহুদির সাথে যেয়ে বসলেন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার জায়গায় বসাইলেন। ইহুদি অবস্থা দেখিয়া সে মনে মনে ভাবলো যে আরে এখানের মধ্যে আমি কি বিচার, মানে এখানে আর কি বিচার হবে, সেখানের মধ্যে কাজী তার জায়গা ছাড়িয়ে আমার সাথে ইয়ে বসছে আর ওনারে তার জায়গার মধ্যে বসাইল। বলেন যে সুরাই কাজী সেখানে বৈশাখ বললেন যে আরে আমিরুল মুমিনিন আপনার কি হুকুম, কি হুকুম? বলে যে না আমার এই বর্মটা আছে এটা তো আমার, এই বর্ম ইহুদির কাছে সেটা আমার। তো বলেন যে ভাই দুস্থ আর বুজুর্গ, বলেন যে হযরত আলী রাদিয়াল্লাহুকে বললেন যে আপনি আপনার সাক্ষী নিয়ে আসেন, আপনার সাক্ষীকে। তো উনি বলছেন যে গুলো আমার আমার ছেলে। বলেন যে যিনি বেহেস্তের সরদার হবেন যে উনি ছেলে? তো বলতেছেন যে কাজী সাহেব বললেন যে আমিরুল মুমিনিন এই ছেলে আপনার তো আপনার থেকেই শুনছি যে ছেলের সাক্ষী বাপের ব্যাপারে গ্রহণযোগ্য নয়, কাজেই আপনার এই সাক্ষী হবে না, এই জন্য এই বর্মটা ইহুদিনি। বলেন যে যখন এই কথা ফয়সলা করছেন তো আমিরুল মুমিনিন বললেন যা ফয়সলা করছো তুমি তাই ঠিক। বলেন যে এই কথা শোনার সাথে সাথে ওই ইহুদি বললো যে না উনি কথা ঠিক বলছেন আমিরুল মুমিনিন, আর সাথে সাথে সে এটা বর্ম ওনারই পড়িয়া গেছিল ওনার শহরের থেকে আমি নিছি, আর সাথে সাথে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া সে মুসলমান হয়ে গেল। তো বলেন যে ভাই আর বুজুর্গ দোস্ত যখন সে মুসলমান হইল তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তার বর্মটাও দিয়ে দিলেন আর তার জন্য আরেকটা সওয়ারিও দিয়ে দিলেন, বলে সওয়ারি নিয়ে যাও। তো বলে যে ভাই আর বুজুর্গ আর দোস্ত, বলে যে ইমানকে আমরা আলামতের সাথে বুঝতে হবে এবং ইমানকে তার সিফতের সাথে আমাদের নিতে হবে। এই জন্য বলে যে ইমানই সিফতে হইল আল্লাহর হুকুমকে সব জায়গার মধ্যে, চাই আমার ক্ষেত্রে খামারি হোক, আমার ব্যবসাতে হোক, আমার মজদুরি, সব জায়গার মধ্যে সব সময়ের মধ্যে আমাদের বলেন যে আল্লাহর হুকুমকে নবীর তরিকায় যখন পোহা করব তখনই আমাদের ইমানের প্রকাশ পাবে। সারি মেহনত ও নকল হরকত সে উম্মত কো আমালি দিন পেশ করনা মকসুদ হে। ফরমাতে থে দাঈ কি নকল হরকত সূরজ কি তরহ হে, জব ইয়ে রোশনি কে সাথ হরকত করেগা তো হর কচ্চে পক্কে মকান মে জিস তরহ সূরজ কি কিরণে দাখিল হোতি হে, ইস তরহ মুমিন কি আমালি নকল হরকত সে হর কচ্চে পক্কে মকান মে নূরে হিদায়ত দাখিল হোকর রহেগা। ইস নকল হরকত কা আসল মকসদ ইয়ে হে کہ بے اعتبار یہ امت بے اعتبار امت کے ہے، اس امت کا ہر فرد بے اعتبار امت کے ہے، پوری کی پوری امت ایک امتی ذمہ دار ہے اور ایک ایک امتی کا پوری پوری امت ذمہ دار ہے۔ یہ اس بات کو سمجھنا چاہیے، حضور اکرم صلی اللہ علیہ وسلم نے اس امت کو بے اعتبار عالم کے تیار فرمایا تھا اور ایسی مثالیں دے کر فرمایا ہے، کیونکہ مسئلہ اپنی ذات کا نہیں ہے، صرف ساری انسانیت کو راہ راست پر لانا اور ساری انسانیت کو جہنم سے بچانا یہ اس امت کی سب سے پہلی ذمہ داری ہے۔ فرمایا کہ یہ ساری کی ساری امت، اس کے مرد اور عورت، یہ سب کے سب ایک جسم کے اعضاء کی طرح ہے، ساری امت ایک جسم کے اعضاء کی طرح ہے۔ اگر پیر کے انگوٹھے میں زخم ہوگا تو اس کے لیے ساری رات پورا بدن اس کے لیے بے چین ہوگا اور آنکھ اس کے لیے جاگے گی۔ میرے بزرگ دوستو عزیزو، امت کا مسئلہ اجتماعی ہے، ساری کی ساری امت ایک کشتی کی سوار ہے، اگر کشتی میں کوئی سوراخ کرے گا تو صرف سوراخ کرنے والے نہیں بلکہ عبادت کرنے والے، ذکر و تلاوت کرنے والے، سب کے سب ڈوبیں گے۔
ان احادیث سے اس امت کا کی ایک اجتماعی ذمہ داری بدلائی ہے. میں عرض کرتا ہوں کہ پیر میں اگر زخم ہوتا ہے تو آنکھ زخم کو دیکھتی ہے اور کان زخم کے علاج کو ڈاکٹر سے سنتے ہیں اور ہاتھ اس کے علاج کے لیے مرہم پٹی کے لیے استعمال ہوتے ہیں. جسم کے ایک عضو کی ضرورت کے لیے سارے اعضاء کا استعمال ہوتا ہے. جسم کے ایک عضو کی تکلیف کے لیے سارے اعضاء کا استعمال بھی ہوتا ہے اور سارے اعضاء متاثر بھی ہوتے ہیں. بس اسی طرح اس امت کی مثال ہے کہ اگر ایک یورپ امریکہ میں رہنے والا ایک فرد نماز چھوڑ رہا ہے اس کے لیے ساری دنیا کے مسلمانوں کو بے چین ہونا چاہیے. یہ مسلمانوں کے ایک جسم کے اعضاء کی طرح ہونے کا حدیث کا مفہوم یہ ہے. کبھی ہم نے اس پر غور نہیں کیا کہ ساری کی ساری امت ایک جسم کے اعضاء کی طرح ہے. اس کا اصل مقصد یہ تھا کہ امت کے ایک حصے کی بے چینی سے امت کے ایک ملک کی بے چینی سے ایک ملک کی بے دینی سے ساری امت بے چین ہو. اس بے چینی کا ختم ہو جانا ہی امت بنے کا ختم ہو جانا ہے. اپنے پڑوسی سے لے کر عالم کے آخری کونے بسنے والے انسان تک سب کی ہدایت کی فکر اور ذمہ داری پوری امت پر ہے. اس لیے میرے دوستو عزیزوں اور بزرگوں, اس امت کی نجات کا اور اس امت کے خیر امت ہونے کا جو بنیادی سبب بلکہ شرط کہنا چاہیے کہ وہ بنیادی شرط کیا ہے جس کے بغیر یہ امت نجات نہیں پا سکتی, قرآن نے اس کو زمانے کی قسم کھا کر کہا ہے کہ ساری کی ساری انسانیت خسارے میں ہے سوائے ان لوگوں کے جو چار کام کریں وہ بچیں گے خسارے سے. ایمان لانا اور اعمال صالحہ کرنا اور دوسروں کو ایمان اعمال صالحہ پر آمادہ بھی کرنا, یہ چار کام مل کر اسباب نجات ہوتے ہیں. اسباب نجات صرف دو نہیں ہیں, ایمان اعمال صالحہ, بلکہ اسباب نجات علماء نے لکھا ہے اسباب نجات چار ہیں, ایمان پر اعمال صالحہ اور دوسروں کو ایمان پر اور اعمال صالحہ پر آمادہ کرنا, تواصی بالحق تواصی بالصبر, یہ بھی ایمان اور اعمال صالحہ کی طرح اسباب نجات ہیں. ہم اس لیے دعوت نہیں دیتے کہ خود عمل نہیں کرتے, اس لیے منکر سے نہیں روکتے کہ خود منکر کے اندر مبتلا ہیں, یا اس لیے معروف کا حکم نہیں کرتے کہ خود اس معروف پر عمل نہیں کرتے. میرے بزرگ دوستو عزیزو, بھلائی کا حکم کرنا, برائی سے روکنا, اپنے اندر معروفات پر چلنے کی استطاعت پیدا کرنے کے لیے اور منکرات سے اپنے آپ کو بچانے کے لیے, یہ دونوں کام ہر فرد کی اپنی ذات کے لیے ہیں. اس لیے اس امت کو کے بارے میں صاف طور پر فرما دیا کہ ساری کی ساری انسانیت خسارے میں ہے, خسارے سے بچنے کے لیے ان چار لائنوں سے محنت کرنی ہوگی. بلکہ امام شافعی رحمۃ اللہ علیہ فرماتے تھے کہ یہ امت اگر صرف سورہ العصر میں غور کر لے, اس سورت میں غور کر لینا امت کی نجات کے لیے کافی ہے. سورہ العصر میں اگر امت غور کر لے تو امت کی نجات کے لیے کافی ہے, اس لیے کہ اس سورت میں امت کے خسارے سے بچنے کے اسباب بیان کیے گئے ہیں. اس لیے میں عرض کر رہا تھا کہ مسئلہ اپنی ذات کا نہیں ہے, صرف اس امت کی ذمہ داری پوری امت کی ہے. اور یہ بات بھی اچھی طرح یاد رکھنا کہ یہ ذمہ داری خود دعوت دیے بغیر پوری نہیں ہو سکتی, جہاں جہاں تک ہم خود جا کر دعوت دے سکتے ہیں اس کی حد المقدور کوشش کریں, جہاں تک ہم نہیں جا سکتے وہاں دوسروں کو بھیجیں, کیونکہ سنت یہی ہے, سنت میں یہی ملتا ہے. آپ نے فرمایا
میں اللہ کے راستے میں نکلوں, شہید کیا جاؤں, پھر زندہ کیا جاؤں, پھر شہید کیا جاؤں, پھر زندہ کیا جاؤں, پھر شہید کیا جاؤں. اور یہ فرمایا کہ جو جماعت بھی اللہ کے راستے میں نکلے میں جماعت کے ساتھ نکلوں, لیکن میں نکلوں گا تو سب ایک بار کی نکلیں گے, اور ایک بار کی سب کے لیے انتظام کرنا ممکن نہیں ہے. یہ روایت میں فرمایا. میرے محترم دوستو عزیزو, اس امت کے افضل امت ہونے کی شرط دعوت اللہ تھی. یہ امت دعوت اللہ کو چھوڑ کر اپنے منصب سے, اپنے مقام سے اور اپنی افضلیت کے درجے سے اس نے اپنے آپ کو گرا لیا ہے. ہم اس پر استغفار کریں, ہم اس پر استغفار کریں کہ ہم نے دعوت اللہ کو, ہم نے دعوت اللہ کو اپنا فرض منصبی نہ بنایا. ہم اس پر اللہ سے اپنے لیے بھی اور ساری امت کے لیے اس پر استغفار کریں. دعوت اللہ کو کام نہ سمجھنا, دعوت اللہ کو کام نہ سمجھنا یہ اللہ کے نزدیک جرم ہے, قابل تقصیر ہے اور قابل استغفار, اور قابل استغفار گناہ ہے. میں غور کر رہا تھا کہ کون سی وہ غلطی اور کون سا وہ جرم ہو سکتا ہے جس پر حضور اکرم صلی اللہ علیہ وسلم سب سے زیادہ ناراض ہوئے ہوں. یہ میں ضروری بات درج کر رہا ہوں. جتنے بھی گناہ ہیں ان میں سے کسی گناہ کے کرنے والے سے حضور اکرم صلی اللہ علیہ وسلم نے بول چال بند کر دی ہو, یا صحابہ نے کسی گناہ کرنے والے کا بائیکاٹ کر دیا ہو, ایسا اس کی کوئی مثال نہیں ملتی سوائے اس شخص کے جنہوں نے اللہ کے راستے کی نقل حرکت اور اللہ کے راستے کے نفر میں تاخیر کر دی. میری بات ذرا توجہ سننا. ایک صحابی سے زنا ہوا, آپ نے ان کو حد لگا کر, جو زنا کی حد ہے وہ حد لگا کر ان کو پاک کیا. ایک نے دوسرے سے کہا کہ دیکھو کس طرح رجم کیا جا رہا ہے. آپ نے سن کر فرمایا کہ یہ زنا کرنے والا یہ تو جنت کی نہروں میں غوطے کھا رہا ہے اس وقت, اور تم نے جو اس کی غیبت کی ہے کہ یہ غیبت کا عمل اس کے بارے میں تم سے قیامت میں حساب لیا جائے گا. بلکہ روایتوں میں یہاں تک ملتا ہے کہ آپ نے فرمایا کہ اگر میں تمہارے غیبت کرنے کا یہ گوشت یا قے کے ذریعے سے نہ نکلوا لیتا تو جہنم کی آگ اس کو کھاتی. یہ واقعات ہیں, لیکن یہ کہیں نہیں ملے گا کہ آپ صلی اللہ علیہ وسلم نے کسی کے گناہ کرنے پر اس کا بائیکاٹ کر دیا ہو, بلکہ توبہ کا راستہ بتایا اور توبہ کا طریقہ بتلایا. لیکن حضرت کعب بن مالک رضی اللہ تعالی عنہ کوئی عذر نہیں تھا نکلنے میں, کوئی رکاوٹ نہیں تھی, بلکہ فرماتے ہیں مجھے اتنی سہولت کبھی نہیں ہوئی جتنی سہولت تبوک کے موقع پر تھی. اتنی سہولت کبھی نہیں ہوئی, جتنی سہولت مجھے تبوک کے موقع پر تھی اتنی سہولت کبھی نہیں تھی. لیکن میں آج نکلوں گا, کل نکلوں گا, آج نکلوں گا, کل نکلوں گا, اسی میں وقت گزر گیا. آپ واپس آ گئے.
واپس آ گئے. یہ اپنا عذر لے کر خدمت میں پیش ہوئے. آپ نے ان کے عذر کو قبول نہیں فرمایا. 50 راتیں گزری ان پر, زمین تنگ ہو گئی اپنی وسعت کے باوجود, اپنی ذات تنگ ہو گئی, اور یقین ہو گیا کہ جب تک اللہ معاف نہیں کریں گے, جب تک اللہ کی طرف سے کوئی بلا کا فیصلہ نہ ہو, اس وقت تک کہیں نجات نہیں ہے. وَظَنُّ وَلَّا مَلْجَا مِنَ اللَّهِ إِلَّا إِلَيْهِ. گناہ کیا ہو گیا؟ کوئی مدینہ منورہ میں سلام کرنے والا نہیں, کوئی حال پوچھنے والا نہیں, کوئی بات کا جواب دینے والا نہیں. کیا کیا ہو گیا؟ کیا گناہ ہو گیا؟ بات صرف اتنی تھی کہ دعوت کے تقاضے پر اللہ کے راستے کی نقل و حرکت میں بلا عذر تاخیر کی ہے اور اس موقع کو چھوڑ دیا ہے. ساری ناراضگی اس پر دیس فرماتے تھے. اس واقعے کا مقصدی امت کو قیامت تک کے لیے یہ بتلانا ہے کہ اللہ کے راستے کی نقل و حرکت میں کمی کرنا, یہ عند اللہ اللہ کی ناراضگی کا سبب ہے. اس لیے کہ اللہ کے راستے کی نقل و حرکت کی کمی میں کمی کرنا یہ دین کے مٹنے کا سبب ہے. صحابہ اس نقل و حرکت پر اور دعوت الی اللہ پر ایسے مجتمع تھے کہ منافقین بھی نکلنے سے آزار کرتے تھے, انکار نہیں کرتے تھے. کوئی کہتا تھا لا تنفروا فی الحر, نکلو مگر گرمی میں مت نکلو, پھل پک رہے ہیں اب مت نکلو. لیکن اللہ نے جواب دیا قل نار جہنم اشد حرا, ان سے کہو جہنم کی آگ اس سے زیادہ گرم ہے. اس آگ سے بچانے کے لیے, اس آگ سے امت کو بچانے کے لیے اللہ کے راستے میں نکلا جا رہا ہے گرمی میں, وہ آگ اس گرمی سے زیادہ گرم ہے. یہ مطلب تھا اس کا. چنانچہ 50 راتیں گزر گئیں, کوئی سلام کلام کرنے والا نہیں. خود فرماتے ہیں کہ میں آپ کو سلام کر کے آپ کے ہونٹوں کو دیکھتا تھا کہ میرے جواب میں ہونٹوں نے حرکت کی یا نہیں کی. یہ بتلانے کے لیے کہ ہم اس لیے ناراض ہیں کہ دین کو دنیا میں قائم کرنے پر, دین کو دنیا میں قائم کرنے کے تقاضے پر جو تاخیر ہوئی ہے, وہ تاخیر یہ واقعی قابل ناراضگی ہے. کیونکہ حضرت کے حیات الصحابہ میں حضرت نے جو عنوانات مرتب کیے ہیں, ان عنوانات کو چاہیے کہ انہیں غور سے دیکھا جائے, انہیں غور سے دیکھا جائے اور یہ غور کیا جائے کہ مولانا یوسف صاحب رحمۃ اللہ علیہ نے ان واقعات سے صرف اس زمانے کے تقاضے پر اس نفر کو محمول نہیں کیا ہے, بلکہ قیامت تک کے لیے امت کو یہ سمجھانا چاہا ہے کہ اللہ کے راستے کی نقل حرکت اور اس کی ضرورت اس امت کو اس وقت تک ہے جب تک دنیا قائم ہے. یہ حضرت کے عنوانات دعوت کی نقل حرکت کے مقصد کو سمجھانے کے لیے ہیں, بلکہ حضرت عنوان قائم کیا ہے کہ اللہ کے راستے کی محنت کو چھوڑ کر زراعت میں اور تجارت میں مشغول ہو جانا, اس پر اللہ کی طرف سے انکار اور عذاب, یہ عنوان قائم کیا ہے حضرت حیات الصحابہ میں. اس پر انکار اور اس پر عذاب. اس زمانے میں مسلمان
اس راستے کی نقل حرکت کے نہ کرنے کو گناہ ہی نہ سمجھے؟ اس راستے کی نقل حرکت میں کمی کرنے کو گناہ ہی نہ سمجھے؟ جبکہ اگر صحابہ کرام کے واقعات پر غور کیا جائے, آدھے دن کی بھی تاخیر برداشت نہیں تھی. معاذ بن جبل رضی اللہ تعالی عنہ جمعہ کی نماز پڑھنے کے لیے ٹھہر گئے اور جماعت صبح روانہ ہو گئی. معاذ بن جبل رضی اللہ تعالی عنہ جمعہ کی نماز پڑھنے کے لیے ٹھہر گئے اور جماعت صبح روانہ ہو گئی. حضرت عمر نے فرمایا کہ اے معاذ, تم گئے نہیں؟ آج کا مومنین جمعہ پڑھ کر چلا جاؤں. حضرت عمر نے یاد دلایا کہ اے معاذ, کیا تم بھول گئے؟ عبداللہ بن رواحہ حضور اکرم صلی اللہ علیہ وسلم کے پیچھے جمعہ کی نماز پڑھنے کے لیے ٹھہرے اور جماعت صبح روانہ ہوئی. آپ نے فرمایا تھا کہ عبداللہ بن رواحہ سے, تم گئے نہیں؟ عرض کیا تھا کہ جمعہ پڑھ کر چلا جاؤں گا. آپ نے فرمایا کہ بن رواحہ, صبح نکلنے والی جماعت تم سے 500 سال آگے چلی گئی ہے. یہ واقعات یہ سمجھانے کے لیے تھے کہ اللہ کے راستے کی نقل حرکت جو اس امت کا امتیاز ہے, جو اس امت کی شان ہے, کیونکہ یہ امت نبی کی نائب ہے نیابتاً, اس کے ذمہ وہ طریقہ محنت ہے جو طریقہ محنت محمد صلی اللہ علیہ وسلم اور آپ کے صحابہ کا تھا. ان واقعات کو سامنے رکھ کر غور کرو کہ اللہ کا دین مٹ رہا ہو اور ہم حلال کمانے کو فریضہ سمجھ کر بیٹھے ہوئے ہوں, یہ عند اللہ کتنا بڑا جرم اور کتنی بڑی خطا ہے. اس لیے میں نے عرض کیا کہ یہ خیال نہ کرنا کہ دین تو پہنچ چکا ہے امت تک, اب پھرنے کی کیا ضرورت ہے. پہلے سے میں نے عرض کیا, بات یاد شروع کی تھی کہ دین کو لے کر نقل و حرکت اور ایک فرد کو جا کر دعوت دینا, اس کا قیامت تک کوئی متبادل نہیں ہے. اس لیے جتنے دین کے شعبے ہیں وہ دعوت کے ساتھ متلازم ہیں, اور دعوت ان شعبوں کے ساتھ متلازم ہے. جو چیز متلازم ہوتی ہے وہ ایک دوسرے کی متبادل نہیں ہوتی. اس لیے عرض کر رہا ہوں کہ اپنی عزائم کرو اور یہ طے کرو کہ سارے عالم کو سامنے رکھ کر اور ساری امت کو سامنے رکھ کر سوچنا ہے کہ میری جان کا, مال کا, میرے وقت کا کتنا حصہ اس پر لگنا چاہیے تھا اور میں نے اس سے جان اور مال اور وقت کو کتنا چرایا ہے. بولے جی بھائی بزرگ اور دوستو, ای جنہ ہمارے غفل اور حرکت جنہ بولا جی اللہ راستے پھرا بولے جی سیدھر کنو بدل ہوئی دے پارنا, ای جنہ بولے جی ہمرا ایرکم بھابے اللہ راستے ہمرا پیٹتے تھاکو بولے جی اسمستو আমল নিয়া বলে যে দিনে বলে যে নুরানি আমল নিয়া যখন আমরা ফিরতে থাকবো তো বলে যে এটার দ্বারা কি হবে, বলে যে দুনিয়াতে এরকম ভাবে আমলি আমলান যখন আমরা দিন নিয়া ফিরতে থাকবো তো বলে যে এটার দ্বারা দিন ফলাইতে থাকবে. বলে যে হযরতজি রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যখন সূর্য উঠে আর সূর্য যখন আলো ছড়ায় তো কাঁচা পাক্কা সব ঘরের মধ্যে কি হইতে থাকে, বলে দিন যাইতে থাকে. বলে যে ঠিক এমনি ভাবে যখন আমলান আমরা আমল নিয়ে এরকম ভাবে হরকত করতে থাকবো এইরকম ভাবে দিনের সমস্ত এরকম ভাবে বলে যে দিন সমস্ত কাঁচা পাক্কা ঘরের মধ্যে যেয়ে পৌঁছতে থাকবে. এই জন্য বলে যে ভাই দোস্ত, এই উম্মত তো সমস্ত উম্মতের জিম্মাদার, বলে যে এক এক উম্মত সমস্ত উম্মতের জিম্মাদার, আর সমস্ত উম্মত বলে যে ভাই দোস্ত এক এক উম্মতের জিম্মাদার. বলে যে এই জন্য প্রত্যেকে আমরা মুসলমান কি করতে হবে, বলে যে উম্মত প্রত্যেকের ফিকির করতে হবে. এই জন্য আল্লাহ রসুলে ফরমাইছেন যে এই উম্মত একটা শরীরের মতো, কাজাসুদ্দিন ওয়াহেদ একটা শরীরের মতো. এই জন্য বলছেন যে দোস্ত আমাদের সবচেয়ে বলে যে এক এক উম্মতের সারা দুনিয়ার সব উম্মতের ফিকির করতে হবে, আর বলেন যে সব উম্মত এক এক উম্মতের ফিকির করবে.
বলছেন যে বলে যে এটার মধ্যে এই উম্মতের সর্ব শ্রেষ্ঠ উম্মত বলা হয়েছে, আর এই উম্মতের সম্মান বলে যে এরই মধ্যে, বলছে যে এটার দ্বারা কিরকম আমাদের ফিকির হওয়া চাই। বলে যে ভাই দোস্ত, এটা আমাদের এটার অর্থ হইল এই যে আমরা জিম্মাদার, একজন মুসলমান বলেন যে চাই ইউরোপে হোক আমেরিকায় হোক সে নমাজ ছাড়িয়ে দিছে, তো বলেন যে সেটার দ্বারা আমাদের দিলের মধ্যে অন্তরের মধ্যে পেরেশানি আসতে থাকবে, বলেন যে আমরা পেরেশান হয়ে যাইব। বলেন যে দোস্ত, যদি আমাদের মধ্যে পেরেশানি না আসে আর বেছেইনি নাই, তো বলেন যে উম্মত পানা যে বলা হইলো সেই উম্মত পানা আমাদের থেকে বিদায় হয়ে গেল। এই জন্য বলেন যে দোস্ত, আমাদের কারণই হইলো যে আমরা এরকম ভাবে সারা দুনিয়ার জিম্মাদারি, বলেন যে সারা দুনিয়ার ফিকির আমাদের উঠাইতে হবে। বলছেন যে দোস্ত, এই জন্য আল্লাহ রসুল যে দেখাইছেন, বলেন যে একটা শরীরের মতো, শরীরের কোনো অঙ্গের মধ্যে যদি কোনো অসুবিধা হয় তো সারা শরীরের মধ্যে বলে যে তার যে আসর পড়ে, তারপর প্রভাব পড়ে আর সারা শরীর তার জন্য ফিকির করে। তো বলে এমনি ভাবে সারা উম্মতের মধ্যে যদি কোথাও এরকম ভাবে বেদিনি আসিয়া যায় আর কুটো হয়ে যায়, তো বলেন যে সেটার থেকে আরিজার কারণে যদি আল্লাহর পক্ষ থেকে কোনো পেরেশানি আসে, মুসিবত আসে, বলে এটার থেকে কেউ বাঁচবে না, জিকির করেনাওয়ালা আর তেলাওয়াত করেনাওয়ালা যেই বলেন সবের উপরেই পেরেশানি আসবে। এই জন্য বলেন যে আমরা সবই আমরা এটার ফিকির করতে হবে। এই জন্য বলছে যে ভাই দুস্ত, হাদিসের মধ্যে যে বলা হয়েছে এক শরীরের মতো, বলে যে একজনের পায়ের মধ্যে ব্যথা হয়েছে, বলেন যে পুরা শরীর তার ব্যবহার হইতেছে, কিরকম বলেন যে তার চোখকে দেখতেছে, ডাক্তার সামনে দেখাইতেছে, এমনি ভাবে জবানে বলতেছে, কানে শুনতেছে, হাতে ইশারা করতেছে, বলেন যে পুরা শরীরটাই তার জন্য ব্যস্ত হয়ে গেছে। যে এইরকম একটা অঙ্গের মধ্যে অসুবিধা হইলে সারা শরীরের মধ্যে তার প্রভাব আর সারা শরীর তার ফিকির করে। বলে যে ঠিক এমনি ভাবে আমাদের সারা দুনিয়ার সমস্ত বলেন যে কি করতে হবে, উম্মতের জন্য আমাদের ফিকির করতে হবে, সারা আমভাবে তো সারা উম্মতের, এমনি ভাবে এরপরে যারা এই উম্মতের না তাদেরও কি করে সব এরকম আখেরাতের সেই জাহান্নাম থেকে বাঁচে, আখেরাতে যাইয়া নাজাত পেয়ে যায়। বলে যে সেটার জন্য আমাদের নফলার হরকত করতে হবে, বলে যে সেটার জন্য আমাদের কি করতে হবে, কদমকে মানে এরকম ভাবে আল্লাহ রাস্তায় আমাদের ভাই হিসেবে ফিরতে হবে। বলে যে দুস্থ, এটাই আমাদের নাজাতের জন্য আর ধ্বংসের হাত থেকে বাঁচার জন্য মাধ্যম। বলে যে দুস্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন একথারাই বলছেন, এইটা শর্ত নাইলে আমরা এটা না হইলেও বাঁচতে পারবো না, যে ধ্বংসের মধ্যে আছে সমস্ত মানুষ, কিন্তু ধ্বংসের হাত থেকে বাঁচতে হরাই যাদের মধ্যে চারটা কাম পাওয়া গেল, চারটা, এটা হলো যে ইমান আছে আর নেক আমল করলো, আর এর সাথে বালাইর হুকুম করলো, আর এরকম ভাবে হকের দিকে দাওয়াত দিল, আর সবর আর ধৈর্য ধরার হুকুম করলো। তো বলে যে ভাই দুস্ত, এই জন্য আমাদের এটা জিম্মায় আসিয়া গেছে, এটা আমাদের ফরিজা। বলছে যে দুস্ত, এই জন্য না যে এইরকম ভাবে খারাপই হইতেছে, খারাপ থেকে বাইর করার মানে আমার আমি খারাপই বালাই আমার মধ্যে নাই, বালাই আনার জন্য শুধু আর খারাপই আছে, খারাপির থেকে বাঁচার জন্য শুধু আমরা যে দাওয়াত দিলাম তা না, বলকে এটা আমাদের এটা তো হবেই, বলকে এটা আমাদের জিম্মাদারি। বলছেন যে ভাই দুস্ত, না এই খাসারা তার ধ্বংসের হাত থেকে বাঁচা। বলছেন যে যদি শুধু একজনের কাছে ইমান পাওয়া গেল আর আমলে সালেহা পাওয়া গেল, বাকি দুইটা পাওয়া গেল না, তাইলে বলে যে সে ধ্বংসের হাত থেকে বাঁচতে পারবে না। ধ্বংসের থেকে যদি সে বাঁচতে হয় তাহলে তার মধ্যে চাইরোটা সমান পাইতে হবে, যেরকম তার মধ্যে ইমান এমনি ভাবে তার মধ্যে আমল, এমনি ভাবে তার মধ্যে হকের দিকে দাওয়াত দেওয়া, বলেন যে এরকম ভাবে দাওয়াত আর এরপরে সবর। বলেন যে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি ফরমাইছেন যে এই উম্মতের জন্য দুস্থ, বলছেন যে এই উম্মতের জন্য এই একটা সুরাই যথেষ্ট, যদি সেটার মধ্যে সে ফিকির করে তো এটার মধ্যে তার সব কাম বাইরে আসবে, তার ধ্বংসের থেকে নাজাতের জন্য রাস্তা তার জন্য বাইরে আসবে। তো এই জন্য ভাই দুস্থ, বলেন যে এক তো হইলো আমাদের কি করতে হবে, বলেন যে এরকম ভাবে সারা দুনিয়ার জিম্মাদারি নিয়া বলেন যে আমাদেরকে হরকত করতে হবে। কি পর্যন্ত ভাই দুস্থ, আমরা লাগিয়েছি আমাদের কামে আর এটা আমরা ভুলেই গেছি। বলেন যে এই কামটা যে আমাদের জিম্মায় দেওয়া হয়েছে, এটা আমাদের জিম্মাদারি ফরিজা, যে মানুষকে দাওয়াত দেওয়া আর এরকম ভাবে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, বলেন যে এই পর্যন্ত যে কমি হয়েছে, বলেন যে এটার জন্য আমরা আল্লাহর কাছে মাপ চাই, বলেন যে আমরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আর এমনি ভাবে আমরা আমার নিয়ত করতে হবে। ভাই দুস্ত বলতেছেন, বলেন যে আমাদের আমি চিন্তা করলাম যে আল্লাহ রসুল কোন গুণাটার উপরে সবচেয়ে বেশি নারাজ হয়েছে। বলেন যে গুণা তো অনেক গুণাই আছে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন গুণার উপরে বেশি নারাজ হয়েছে। বলেন যে দুস্ত, বলেন যে চুরি, জিনা
আর এইরকম আরো অন্যান্য গুণা আছে, কিন্তু সবচেয়ে বড় গুণার উপরে আল্লাহ রাসূল নারাজ হয়েছেন। বলেন যে দোস্ত দেখা যায় কি হয়েছে, বলেন যে একটা কাম এক সাহাবীর থেকে যে হইল, হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে যিনি কথা আসছে হায়াতুল সাহাবার মধ্যে আছে, বলছেন যে উনি যে আল্লাহ রাস্তায় সফরে গেলেন না, বলেন যে এইটার উপরে যে নারাজ হয়েছেন আল্লাহ রসুল, অন্য কোন গুনার উপরে হন নাই। বলেন যে হযরতজি মাওলানা মুহাম্মদ ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি যে হায়াতুল সাহাবা যে উনি লিখছেন, এটার মধ্যে যে আবওয়াব কায়েম করছেন, অনওয়ানটা যে দিচ্ছেন, ভাই দোস্ত অধ্যায় যে কায়েম করছেন, এটার মধ্যে আমরা যদি চিন্তা আর ফিকির করি তো আমরা দেখতে পাইব যে এটা শুধু সাহাবায়ে কেরামের জমানাতেই না, বলকে একবারে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে উনি একটা রাহবরি করছেন, রাস্তা দেখাইছেন। এটার মধ্যে চিন্তা আর ফিকির করলে বলেন যে আমাদের সামনে রাস্তাগুলি আসবে যে আল্লাহ রাস্তায় খরচ না করার মধ্যে কি নোকসান, আল্লাহ রাস্তায় হরকত না করার মধ্যে কি নোকসান, বলেন যে এগুলার ক্ষতি, বলেন যে এগুলা সবই সেটার মধ্যে আসছে। তো বলেন যে দুষ্ট সাহাবি একজনের গুণা হয়ে গেছে, সাহাবি সিনার গুণা হয়েছে। তো বলেন যে দুষ্ট এই জন্য ওনার সাথে কথাবার্তা বন্ধ করে দিছেন, মদিনাওয়ালা সব বাইকট করছে, এইরকম না, বলকে জিনা হয়েছে তো ওনারা কি করছেন, বলেন যে ওনার উপরে হজ জারি করছেন, হজ মানে হজ লাগাইছেন, হজ লাগাইয়া ওনারে পাক করে দিছেন। তো বলেন যে ওনারা এরকম ভাবে হজ লাগানো হইতেছিল, তো একজনের জবান দিয়ে বাইরে গেছে, দেখো মরতেছে যে কত খারাপ মত হইল তার, এই অপরাধের কারণে তার কত হইল, অর্থাৎ পাথর মারিয়া তাকে মারা হইতেছে। আল্লাহ রসুল ফরমাইলেন যে শুনো মিয়া, ও তো জান্নাতের নদীর মধ্যে এরপরে ডুবাইতেছে, জান্নাতের বেহেশতের নদীর মধ্যে সে ডুব দিতেছে, আর তুমি যে এখানে তার গীবত করলা, এটার উপরে কিয়ামতের দিন তোমাকে সওয়াল করা হবে, জিজ্ঞাসা করা হবে। এরপরে বলছেন যে তোমার যদি ভূমি করাইয়া এটা বাইর না করা হয়, তো বলেন যে সেটা তোমার জন্য কিয়ামতের দিন সেটা জাহান্নামের আগুনের মধ্যে চলবে। তো বলেন যে ভাই দোস্ত এখানের মধ্যে এটার জন্য তো মদিনাওয়ালারা কথা বন্ধ করে নাই, কোনো বাইকাট করে নাই, আর এইখানের মধ্যে হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাস্তায় গেলেন না, ওনার কোনো উযরও ছিল না, যাই যাচ্ছি করতেছি, ওই কথার ভিতরে আল্লাহ রাসূল চলিয়া গেলেন, ফিরে এসে গেলেন, বলেন যে বিনা উযরে না যাওয়া, বলেন যে এইটার উপরে আল্লাহ রাসূল সবচেয়ে বড় নারাজ হয়েছেন। বলেন যে ভাই দোস্ত এটার কারণটা, কারণ হইল যে ব্যক্তি অন্য গুনাহ করছে এটার ক্ষতিটা তার হবে, এই গুনার ফলটা মানে গুনার যে শাস্তিটা সেটা সে ভোগ করবে, এটা তার সাথে সম্পর্ক, কিন্তু আল্লাহর রাস্তায় তার সুযোগ আছে যাওয়ার, উজর ছাড়া না যাওয়া সেটা দিনের ক্ষতি করা। বলেন যে আল্লাহর রাস্তায় গেল না উজর ছাড়া, বেলা উজর রয়ে গেল, বলেন যে সে এরকম ভাবে দিনের ক্ষতি করলো, এই কারণে আল্লাহ রসুল সবচেয়ে নারাজ হয়েছেন। বলেন যে দুস্থ আল্লাহ রসুলে ওনার সাথে বলেন যে কথা বলা বন্ধ করে দিলেন, এবং মদিনাওয়ালারা সব বন্ধ করে দিল ওনার সাথে সব লেনদেন বন্ধ। বলেন যে সমগ্র দুনিয়া বিশাল প্রশস্ত হওয়ার পরেও ওনার উপরে সংকীর্ণ হয়ে আসলো। বলেন যে ভাই দুস্ত আর বুজুর্গ উনি বলেন তাবরাজিল্লা চালানো, বলেন যে উনি গেছেন ইয়া এরকম ভাবে সালাম দিতেন, দেখতেন যে ছুট নিজ হয়ে যারা সালাম দিচ্ছেন জবাব দিয়ে দেয়। তো বলেন যে ভাই দুস্ত এমনি ভাবে আল্লাহর রাস্তায় বাহির হওয়া কেউ কোনোদিন অস্বীকার করে নাই, আর বলেন যে ওইখানে দুনিয়ার মধ্যে আল্লাহ রাস্তায় না যাইয়া যদি কেউ লাগতো, তো বলেন যে কেউ লাগছে দুনিয়ার কামের মধ্যে রয়ে গেল আর আল্লাহ রাস্তায় বাইরিল না, তো বলেন যে আল্লাহ পাকের পক্ষ থেকে তার উপরে এতাব আসছে, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন সেটাকে অত্যন্ত অপছন্দ করছেন যে আল্লাহ রাস্তায় গেল না, সে দুনিয়ার কোন উজরের কারণে বা দুনিয়ার কামের মধ্যে লাগিয়া গেল, অন্যান্য কামের মধ্যে কামাই রোজগারে লাগলো, কামাইয়ের মধ্যে লাগলো, আল্লাহ রাস্তায় বাইরিল না, এটার উপরে আল্লাহর পক্ষ থেকে এতাব হয়েছে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন নারাজ হয়েছে। বলেন যে ভাই বুজুর্গ আর দুষ্ট মুনাফিকরাও আল্লাহ রাস্তায় যাওয়া অস্বীকার করত না, এমন ছিল যে মুনাফিকরাও সেই গানের মধ্যে আল্লাহ রাস্তায় যাওয়ার অস্বীকার করা বলেন সেটা ছিল না, বলকে তারা উজুর করত, তারা বলতো যে এখন গরম বেশি এখন যাইও না, এখন গরমের মধ্যে না যাওয়া চাই, এখন খেজুর পাকিয়ে গেছে এখন না যাওয়া চাই। তো বলেন যে আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়াজুহু এর জবাবে ফরমাইছেন যে তোমরা যে গরমের কারণে যাইতেছে না, আর এনারে যে বাইর করে নেওয়া হইলো, বলেন যে এর দ্বারা শুনো জাহান্নামের আগুন এই দুনিয়ার গরমের চেয়ে অনেক বেশি। তো বলেন যে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ওনাদেরকে বাহির করা হয়েছে। তো বলেন যে ভাই দুস্থ আর বুজুর্গ এই অবস্থায় ওনাদের উপরে কত বড় শক্ত
নারাজি আইলো আর ওনাদের কত বড় শাস্তি হইল, 50 দিন পর্যন্ত ওনাদের সাথে কথাবার্তা বন্ধ ছিল। বলে যে উনিও বুঝছেন এই কথা যে আমার আর কোথাও জায়গা নাই, আল্লাহ যদি আমারে মাফ না করে, বলে যে এরপরে আল্লাহর পক্ষ থেকে ওনাদেরকে মাফি, আল্লাহর পক্ষ থেকে ওনাদের তওবা কবুল হয়েছে। তো বলে যে ভাই আর বুজুর্গ দুস্থ, এই জন্য আমাদের কি করতে হবে? বলে যে আমরা প্রত্যেকে এই কথার নিয়ত আমাদের এই কথার তৈরি করতে হবে যে যতক্ষণ পারি আমি কতটুকু আমি যাইব, আমার আল্লাহ যতটুকু সুযোগ দেন তৌফিক দেন আমার হাত্তা লিখবেন ওই পর্যন্ত যাই আমি পৌঁছব, আর এরপরে যেটা আমি না যাইতে পারি সেইখানে আমি জমাত উঠাইয়া সেইখানে পাঠিয়ে দিব। এই জন্য বলেন যে ভাই দোস্ত, আমরা যে সর্বশ্রেষ্ঠ উম্মত হইলাম, আর এই উম্মতের বলে যে ফজিলত, এই উম্মতের সম্মান, আর এই উম্মতের বলে যে দোস্ত আল্লাহ পাকের যে সাহায্য মদত সবকিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন এই উম্মতের নকল আর হরকতের মধ্যে রাখছেন, আল্লাহর রাস্তায় ফিরার মধ্যে রাখছেন। এই জন্য বলতেছে যে দোস্ত আমরা প্রত্যেকে এখন যেটা গেছে এটার জন্য তো আমাদের আমাদের এই পর্যন্ত যা ছুটিয়ে গেল সেটার জন্য আল্লাহর দরবারে আমরা ক্ষমা প্রার্থী হইব চাইব, আর আগামীর জন্য আমরা সারা দুনিয়ার নিয়ত এখন নিয়ত করতে থাকবো যে আমরা ইনশাল্লাহ এই কাম নিয়ে এই দাওয়াতের মেহনত নিয়ে আমরা সারা দুনিয়ার মধ্যে যাইব। ان تمام واقعات سے امت کو اپنی کھلی ہوئی ذمہ داری بتانا مقصود ہے، اس لیے ساری امت کو سامنے رکھ کر اپنی ذمہ داری کا احساس پیدا کرتے ہوئے ہمیں ہمت کرنی ہے، اور اس پورے مجمع سے ہمیں تعاون کی ضرورت ہے، تشکیل اصل مقصود ہے۔ اس پورے مجمع میں کتنے چار چار ماہ لگائے ہوئے حضرات ہیں، پورے مجمع میں چار ماہ لگائے ہوئے حضرات ہیں، یہ سب عزم کریں کہ جس ملک کے لیے، دور کے لیے، قریب کے لیے، اس تقاضے کے لیے بھی بھیجا جائے ہم اس کے لیے نفر تیار ہیں، سارے عالم کو سامنے رکھ کر قدم اٹھائیں۔ چار ماہ لگائے ہوئے حضرات، یہ باہر کے ملکوں کے لیے قدم اٹھائیں، اور جو علماء سال لگائے ہوئے ہیں عالم میں جانے کا، جو مجمع میں